हैप्पी जन्माष्टमी टू ऑल। हरे कृष्ण। अधरम मधुरम बदनम मधुरम नयनम मधुरम हसितम मधुरम अधरम मधुरम बदनम मधुरम अधरम मधुरम बदनम मधुरम नयनम मधुरम हसितम मधुरम हृदयम मधुरम गमनम मधुरम मधुराधिपतेर अखिलम मधुरम हृदयम मधुरम मधुराधिपतेर मधुरम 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 मधुरम
Krishna, Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
করে তুমি তুমি সর্বেশ্বর ওটা শেয়ার করতে পারো। Oh,
Thank you.
Thank you.
श्री श्री कृष्ण बलराम की, श्री श्री राधा श्याम सुंदर भगवान की, श्री श्री गौर निताय की, श्री श्री राधा माधव भगवान की, पंचतत्व भगवान की, समवेत गौर भक्तवृंद की, निताय गौर प्रेमानंदे। ओम अज्ञानतिमिरांधस्य ज्ञानञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः। श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपकदा मह्यं ददाति श्वपदान्तिकं। वन्देऽहं श्रीगुरौ श्रीयुतपदकमलं श्रीगुरोन्वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितं तं सजीवम् साद्वैतं शाभदूतं परिजनासहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च। नमः ॐ विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तस्वामिनिति नामिने। नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्यदेशतारिणे। नमो महावदन्याय कृष्णा प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नामने गौरत्रिशे नमः। हे कृष्ण करुणा सिंधो दीनबंधो जगत्पते गोपेश गोपिका कंत राधा कंत नमोस्तुते। तप्त कांचन गौरंगी राधे वृंदावनेश्वरी विषभानुसुते देवी प्रणमामि हरिप्रिये। नीलाचल निवासाय नित्याय परमात्मने बलभद्रा सुभद्राभ्यं जगन्नाथाय ते नमः। पञ्चाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभो नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद। हरे कृष्णा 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। मुखं करोति वाचालं पंगुं लंघायते गिरिं यत्कृपातमहं वंदे श्रीगुरो दीनतारिणं परमानन्दमाधवं श्रीचैतन्य ईश्वरं। हरिः ओं तत्सत्। हरे कृष्ण। तो आज के जन्माष्टमी भगवान श्री कृष्ण का आविर्भाव तिथि से उपलक्षे हमें समबेत हो भजन कीर्तन माध्यमे परमेश्वर भगवान सन्तुष्टि विधान करार चेष्टा कर लाम। এবার তার সম্বন্ধে কিছু শ্রবণ করব। তো যেহেতু এই তিথিতে শ্রবণ করার একটা বিশেষ গুরুত্ব রয়েছে, সেজন্য আমরা শ্রবণ করব। অলরেডি আমরা যখন কৃষ্ণ কনসিয়াসনেস মুভমেন্টে প্রথম আসি, তখন আমাদেরকে এই কৃষ্ণ সম্বন্ধেই বলা হয়। তো প্রথম থেকে আমরা কৃষ্ণ সম্বন্ধে শুনছি, কৃষ্ণকে কেন অ্যাকসেপ্ট করব, বাকিদেরকে কেন নয়, এই সমস্ত তত্ত্ব আমরা একদম গোড়ার থেকে শুনছি। তবু সেই জিনিসগুলোই আবার আমাদেরকে মনে করানো দরকার এই বিশেষ তিথিতে। তো শ্রীমদ্ ভাগবতে খুব সুন্দর একটি শ্লোক রয়েছে, শ্রীমদ্ ভাগবত যেটা দিয়ে শুরু হচ্ছে, সেখানে পরমেশ্বর ভগবানের সংজ্ঞা কি সেটা প্রদান করা হয়েছে। তো আমি স্ক্রিন শেয়ার করছি, আপনারা রিপিট করতে পারেন আমার পরে পরে। সকালে আনমিউট করে রিপিট করতে পারেন, আমি বলবো তারপর আপনার বলতে পারেন। শ্রীমদ ভাগবতম 1.1.1। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মদশ যত অন্বয়াত ইতরতা च अर्थेषु यत् सूरय सूरयम् यथा
यात्रा तृषा मृषा साम्ना श्वेन सदा निरस्तकुहकम् सत्यं परम धीमहि जन्म जतन्मयाधितरतश्चार्थेष्वभिज्ञस्वरा तेने ब्रह्महृदाय आदिकवये मुह्यन्ति यत् शूरया तेनो वाणीमिदं यथा विनिमयो यत्र त्रिसर्गो मृषा श्येन सदा निरस्तकुहकं सत्यं परम धीमहि तो সকলে মিউট করতে পারেন আপনি তো এই যে শ্লোকের মাধ্যমে শ্রীমদ্ ভাগবতম শুরু হচ্ছে এবং এই ভাগবত সম্পূর্ণরূপে কৃষ্ণের জন্য ডেডিকেটেড শ্রীকৃষ্ণ নিয়ে আলোচনা হবে অথচ ভাগবত নিয়ে আলোচনা হবে না এটা হতেই পারে কারণ শ্রীমদ্ ভাগবত আর কৃষ্ণের মধ্যে কোনো ডিফারেন্স নেই যদি আমরা কৃষ্ণকে ভালোভাবে জানতে চাই তাহলে আমাদেরকে ভাগবত পড়তে হবে শ্রীপাদ আইন্দ্র প্রভু একজন প্রভুপাদের ডিসাইপল তিনি বলতেন যে কেউ যদি কৃষ্ণকে ক্যাপচার করতে চায় এমনিতে কৃষ্ণকে ক্যাপচার করা খুব ডিফিকাল্ট ব্রহ্মসংহিতাতে ব্রহ্মাজি বলছেন অদ্বৈতম অচ্যুতম অনাদিম অনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষম নবযৌবনম চ বেদেষু দুর্লভম अदुर्लभम आत्मा भक्तो गोविंद आदि पुरुषम तमहम भजान अर्थात श्री कृष्ण হচ্ছেন আদি পুরুষ তিনি হচ্ছেন অনাদি অনন্ত তাকে জানা সম্ভব নয় আমাদের পক্ষে বিশেষত জড় ইন্দ্রিয় নিয়ে অধ্যক্ষ যে ভগবানকে জানা সম্ভব নয় বেদেষু দুর্লভ কেউ যদি চিন্তা করে যে আমি বেদ পড়ে ভগবানকে জেনে নেব তাহলে সে তার ভুল ধারণা সে বেদ পড়ে কখনো ভগবানকে জানতে পারবে না কিন্তু ভগবানকে যদি আমরা সহজে জানতে চাই তাহলে আমাদেরকে একটা পন্থা আছে সেটা অবলম্বন করলে আমরা খুব সহজেই ভগবানকে ক্যাপচার করতে পারবো সেটা হচ্ছে লেজি ইন্টেলিজেন্ট ওয়ে অফ ক্যাপচারিং কৃষ্ণ লেজি ইন্টেলিজেন্ট মানে হচ্ছে বুদ্ধিমান পদ্ধতি কিন্তু বেশি পরিশ্রম করতে হবে না সেই পদ্ধতিটা কি শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করা হচ্ছে সেই পদ্ধতি যস্যম বৈ শূয়মানায়াম কৃষ্ণে পরম পুরুষে भक्तिरुत्पद्यते पुंसा शोकमोहाभयापहम् जस्यं वै शूयमानाय लोके कृष्णके पावार जन्य की ना करछे जोगीरा कोटी कोटी बछर धरे तपस्या करछे तबुओ पाच्छे ना पन्थास्तु कोटि शतवत्सर संप्रगम्य वायु रथापि मनसो मुनिपुङ्गवान् सोप्यस्ति यत्प्रपदसीं न विचिन्त्य तत्त्वे गोविन्दमादि पुरुषं तमहं भजन् तो प्रचुर परिश्रम करछे कोटि कोटि जन्म धरे साधना करे कृष्णके पाच्छे ना কিন্তু এখানে ভাগবত আমি শর্টকাট ওয়ে কি বলা হচ্ছে যস্যম বৈ শূয়মানায়াম কিছু করতে হবে না জাস্ট শুনতে হবে ভাগবত তাহলে কি হবে কৃষ্ণে পরম পুরুষে ভক্তির উৎপাদ্যতে পুংসা পরম পুরুষ শ্রীকৃষ্ণের প্রতি আমাদের ভক্তি উৎপাদিত হবে সহজেই কৃষ্ণ প্রেম লাভ করব এবং শোক মোহ ভয়া অপহ এই সমস্ত নেগেটিভ ক্যারেক্টারিস্টিক্স যেগুলো রয়েছে শোক মোহ ভয় এগুলো সব দূরীভূত হবে তো এই ভাগবত হচ্ছে পুরো কৃষ্ণে মোড়া কারণ এই ভাগবতের পারপাসই হচ্ছে কৃষ্ণ গ্লোরিফাই করার জন্য নারদ মুনি যখন ব্যাসদেবকে তিরস্কার করলেন ব্যাসদেব সমস্ত বৈদিক সাহিত্য লিখেছে এবং বিভিন্ন ধরনের ঋক সাম যজু অথর্ব বেদ রচনা করেছে পুরাণ রচনা করেছে তবুও সে তার হৃদয়ের অন্তঃকরণে ডিসস্যাটিসফাইড ফিল করছে তো নারদ মুনি সেখানে আবির্ভূত হয়ে কি বললেন যে তোমার এই ডিসস্যাটিসফ্যাকশনের কারণ হচ্ছে তুমি কৃষ্ণকে ভালোভাবে গ্লোরিফাই করনি তো এমন একটি গ্রন্থ লেখো যেটার সোল পারপাস হবে কৃষ্ণ এবং তার ডিভোটিসদেরকে গ্লোরিফাই করা সেটা হচ্ছে শ্রীমদ্ ভাগবত তো এই শ্রীমদ্ ভাগবত শুরু থেকে শেষ পর্যন্ত কৃষ্ণের গুণগান করে গেছে শুরু হচ্ছে এই শ্লোক দিয়ে যে শ্লোকের মাধ্যমে এই ভাগবতের যে উদ্দেশ্য সেটা বোঝানো হচ্ছে এটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ব্যাসদেবের একটি প্রার্থনা প্রথমে বলা হচ্ছে এই যে ভাগবতটা কার উপর ডেডিকেটেড ওম নমো ভগবতে বাসুদেবায় খুব প্রমিনেন্টলি বলা হচ্ছে ওম নমো ভগবতে সেই পরমেশ্বর ভগবানের প্রতি আমি আমার প্রণতি নিবেদন করি যিনি হচ্ছেন বাসুদেবায় অর্থাৎ বসুদেব এবং দেবকীর পুত্র একদম স্পেসিফিক্যালি
এই দেবকী এবং বসুদেবের পুত্র যে কৃষ্ণ, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তাকে আমি আমার প্রণতি নিবেদন করি। তো এই শ্লোকের মাধ্যমে পরমেশ্বর ভগবান বা অ্যাবসলিউট ট্রুথ, পরম সত্যের 7টি বিশেষ বৈশিষ্ট্যের কথা আলোচনা করা হয়েছে। তো সেটাই হচ্ছে বেসিক্যালি, খুব কম সময় আমরা যদি কৃষ্ণের ইন্ট্রোডাকশন দিতে চাই তাহলে আমি এর থেকে ভালো আর কোনো শ্লোক পেলাম না, সেজন্য এটাই ডিসকাস করছি। তো প্রথমেই যেটা বলা হচ্ছে, জন্মাদশ্যয়ত, অর্থাৎ জন্মাদি অশ্বয়তঃ, যতঃ মানে যার থেকে, জন্ম আদি, জন্ম মানে হচ্ছে ক্রিয়েশন, এই জগৎ সৃষ্টি হয়েছে যার থেকে, জন্ম আদি মানে হচ্ছে ক্রিয়েশন, মেনটেন্যান্স এন্ড ডিস্ট্রাকশন, সৃষ্টি পালন এবং সংহার, জন্মাদি কথাটার অর্থ হচ্ছে এটা। এই সৃষ্টি পালন সংহার যার মাধ্যমে হয়, তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ পরম সত্য। আমরা যে বৈষ্ণব গীত গাইলাম, তুমি সর্বে সরেশ্বর, সেখানেও বর্ণনা করা আছে যে পরমেশ্বর ভগবানের কাছ থেকে সৃষ্টি স্থিতি প্রলয় হয়, পরমেশ্বর ভগবান নির্দেশ অনুযায়ী ব্রহ্মা সৃষ্টি করেন, তার নির্দেশ অনুসারে শিব সংহার করেন, তার নির্দেশ অনুসারে বিষ্ণু পালন করেন। অর্থাৎ কৃষ্ণ এবং বিষ্ণুর মধ্যে ডিফারেন্স আছে, কৃষ্ণ হচ্ছেন অরিজিনাল বিষ্ণু। তো যার থেকে এই ক্রিয়েশন, মেনটেন্যান্স, ডিস্ট্রাকশন, অর্থাৎ সৃষ্টি স্থিতি প্রলয়, এই তিনটে যার দ্বারা নিয়ন্ত্রিত হয়, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান। ইতরতশ্চ অর্থেষু অভিজ্ঞ, অর্থাৎ পরমেশ্বর ভগবান সমস্ত কিছু সম্বন্ধে অবগত, অভিজ্ঞ মানে সমস্ত কিছু, গোটা সৃষ্টির সমস্ত ইনফরমেশন তার কাছে আছে। ইতরতশ্চ অর্থেষু অন্বয়াৎ ইতরতশ্চ অর্থেষু, অর্থাৎ ইনডাইরেক্টলি এবং ডাইরেক্টলি সমস্ত কিছু ইনফরমেশন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কাছে রয়েছে, এবং তিনি হচ্ছেন পরম কারণ। সেম জিনিস ব্রহ্মাজি তার ব্রহ্মসংহিতা শুরুতেও এক্সপ্লেন করছেন। সমস্ত আচার্যরা এই নীতিটা ফলো করেন যে যখনই তারা কৃষ্ণকে গ্লোরিফাই করে কোনো লিটারেচার লিখছেন, তার শুরুতে কৃষ্ণের যে পজিশন সেটাকে ক্লারিফাই করা খুব ইম্পর্টেন্ট। যেমন এখানে শ্রীমদ্ ভাগবত রচনার পূর্বে ব্যাসদেব শ্রীকৃষ্ণের পজিশনকে ক্লারিফাই করেছেন, তেমনি ব্রহ্মসংহিতার শুরুতে ব্রহ্মাজিও শ্রীকৃষ্ণের পজিশনকে ক্লারিফাই করেছেন। ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদির গোবিন্দম সর্বকারণ কারণম, অর্থাৎ পরমেশ্বর ভগবান হচ্ছে সমস্ত কারণের কারণ, ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদ আনন্দ বিগ্রহ, এবং তিনি ইম্পার্সোনাল নয়, অর্থাৎ কোনো জ্যোতি নয়, তার সচ্চিদ আনন্দ বিগ্রহ রয়েছে। এবং অনাদির আদি গোবিন্দ, অনাদি মানে হচ্ছে পরমেশ্বর ভগবান, তার কোনো আদি নেই, আর আদি গোবিন্দ মানে হচ্ছে তিনি সবকিছুর আদি, অনাদির আদি গোবিন্দম সর্বকারণ কারণম, তিনি সমস্ত কারণের পরম কারণ। অনেক সময় অনেকে জিজ্ঞেস করে যে আচ্ছা, কৃষ্ণ থেকে যদি সবকিছু সৃষ্টি হয়েছে তাহলে কৃষ্ণ কোথা থেকে এসেছে? এটা হচ্ছে ইনভ্যালিড কোয়েশ্চেন। তার কারণ হচ্ছে, কৃষ্ণ যদি কারোর কাছ থেকে আসতো তাহলে সেই কৃষ্ণ হতো, এটাই হচ্ছে পরমেশ্বর ভগবানের ডেফিনেশন, যে অনাদির আদি গোবিন্দ, অনাদি মানে যার কোনো আদি নেই কিন্তু যিনি হচ্ছেন সমস্ত কিছুর আদি, এটা হচ্ছে ডেফিনেশন। শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধে গজেন্দ্র পরমেশ্বর ভগবানের এই যে তিনি সমস্ত কারণের কারণ, তার আদি কোনো কারণ নেই, এই জিনিসটাকে গ্লোরিফাই করে বলছেন, নমো নমস্তে অখিল কারণায় নিষ্কারণায় অদ্ভুত কারণায় সর্বাগমাম্নায় মহার্ণবায় নমোপবর্গায় পরায়ণায়। তো গজেন্দ্র বলছে যে নমো নমস্তে অখিল কারণায়, অখিল মানে হচ্ছে সমস্ত কারণের সার হচ্ছে তুমি, নিষ্কারণায় ভূতকারণায়, তুমি হচ্ছ সমস্ত কিছুর কারণ কিন্তু তুমি নিজে হচ্ছ নিষ্কারণায়, অর্থাৎ তোমার নিজের কোনো কারণ নেই, তুমি সমস্ত কারণের পরম কারণ, তোমার কোনো কারণ নেই। সেম জিনিস বলা হচ্ছে যেটা ব্রহ্মাজি বলছে, নানাদির আদির গোবিন্দম সর্বকারণ কারণ, এবং সেই জন্য অদ্ভুত কারণায়, তোমার এই তুমি যে সুপ্রিম কজ এটা ইনকনসিভেবল, সেই জন্য তুমি হচ্ছ অদ্ভুত কারণায়। তো এইভাবে পরমেশ্বর ভগবানের প্রথম ক্যারেক্টারিস্টিক বর্ণনা করা হলো। ভগবান আমরা কাকে বলবো? অ্যাবসলিউট ট্রুথ বা পরম সত্যের প্রথম ক্যারেক্টারিস্টিক, যার থেকে সৃষ্টি স্থিতি প্রলয় সংঘটিত হয়, যিনি সমস্ত কিছুর পরম কারণ। দ্বিতীয় হচ্ছে যিনি ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি সমস্ত সৃষ্টি সম্বন্ধে অভিজ্ঞ, সৃষ্টির সমস্ত ইনফরমেশন যার কাছে আছে। পরমাত্মারূপে ভগবান প্রতিটি জীবের হৃদয়ে রয়েছেন, তিনি ক্ষীরোদকশায় বিষ্ণুরূপে প্রত্যেকটি অণুপরমাণুতে রয়েছেন, তাই প্রতিটি অণুপরমাণুর, প্রতিটি জীবের ইনফরমেশন ভগবানের কাছে আছে। তৃতীয় ক্যাটাগরি হচ্ছে, মানে তৃতীয় ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে স্বরাট, অর্থাৎ পরমেশ্বর ভগবান হচ্ছে সম্পূর্ণরূপে স্বাধীন। স্বরাট মানে তিনি যা ইচ্ছা করতে পারেন,
আমরা কখনো কৃষ্ণকে কোনো কিছুভাবে ফোর্স করতে পারবো না। যেমন অনেকে নতুন যারা নিওফাইট ডিভোটি, তারা অনেক সময় এটা মনে করে যে আচ্ছা, ষোলোমালা জপ করতে হবে, চার নিয়ম পালন করতে হবে, এবং ষোলোমালা জপ চার নিয়ম পালন করার ফলে একটি তাদের অপ্রাকৃত গর্বের সঞ্চার হয়, এবং তার ফলে সে মনে করে যে এরপরে কৃষ্ণ বাধ্য আমাকে কৃপা করতে। কৃষ্ণ বাধ্য মানে আমি ষোলোমালা কমপ্লিট করে নিয়েছি, তারপরেও কৃপা না করলে কৃষ্ণের কিছু প্রবলেম আছে, এই ধরনের ব্যাপার। তো এইভাবে আমরা কখনো পরমেশ্বর ভগবানকে ফোর্স করতে পারবো না যে আমি ষোলোমালা জপ করে নিয়েছি এবং চার নিয়ম পালন করেছি, সুতরাং কৃপা করতেই হবে। এটা কখনোই করা যাবে না, কারণ কৃষ্ণ হচ্ছেন স্বরাট, তিনি হচ্ছেন সুপ্রিমলি ইন্ডিপেন্ডেন্ট। আমরা ভাবতে পারি কৃষ্ণ কৃপা করতেই পারে, আমার কৃষ্ণকে কৃপা করতেই হবে আমাকে, আমি ষোলোমালা জপ করেছি, কিন্তু কৃষ্ণ সম্পূর্ণরূপে স্বাধীন। তুমি ষোলোমালা জপ করেছো মানে কৃষ্ণকে কিনে নাওনি, কৃষ্ণ নাও করতে পারে কৃপা তোমাকে। তোমার ওই যে ভাব, ওইটা তো সমর্পণের ভাব নয় যে আমি ষোলোমালা জপ করেছি, কৃষ্ণকে কৃপা করতেই হবে। তো পরমেশ্বর ভগবান সম্পূর্ণরূপে স্বাধীন, তিনি চাইলে কেউ এক মালা করলে তাকে কৃপা করতে পারেন তার ভাব দেখে, আবার কেউ কোটি কোটি মালা কোটি কোটি জন্ম ধরে করে যাচ্ছে তাকে কৃপা নাও করতে পারেন, সম্পূর্ণরূপে সেটা শ্রীকৃষ্ণের নিজস্ব ইচ্ছা। এই ফেনোমেনাটা নারদ মুনি শ্রীমদ্ ভাগবতে বর্ণনা করছেন যে তিনি যখন আগের জন্মে ভক্তি বেদান্তদের সাহচর্যে পেয়েছিলেন এবং দাসী পুত্র ছিলেন নারদ মুনি আগের জন্মে, তো ভক্তি বেদান্তরা তাকে শিখিয়েছিল কিভাবে পরমেশ্বর ভগবানের ধ্যান করতে হয় এবং মন্ত্র দিয়েছিল। তো নারদ মুনি ধ্যান করছেন, ধ্যান করতে করতে হঠাৎ পরমেশ্বর ভগবান আবির্ভূত হন শ্রীকৃষ্ণ। তিনি শ্রীকৃষ্ণকে দেখতে পান এক মুহূর্তের জন্য, এবং তিনি দেখতে পেয়ে, পরমেশ্বর ভগবানকে দেখতে পেয়ে সে একটা অপ্রাকৃত আনন্দ অনুভব করে, কিন্তু পরের মুহূর্তে ভগবান ডিসঅ্যাপিয়ার হয়ে যান। তো নারদ মুনি একই পদ্ধতিতে আবার মনোসংযোগ সহকারে আবার ধ্যান করার চেষ্টা করছে। নারদ মুনি ভাবছিল, আগের জন্মের কথা বলছি, আই থিঙ্ক কারোর আনমিউট আছে, সকলে মিউট করুন। ওকে, তো নারদ মুনি আগের জন্মে দাসী পুত্র রূপে যে যখন ছিলেন, তো তিনি ধ্যান করছেন, ভক্তি বেদান্তরা তাকে যেইভাবে শিখিয়েছিল সেইভাবে ধ্যান করছেন, এবং ধ্যান করা অবস্থাতে শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছিলেন, কিন্তু তারপরে শ্রীকৃষ্ণ ডিসঅ্যাপিয়ার করে যান। এখন নারদ মুনি ভাবছেন যে আচ্ছা, আমার নিশ্চয়ই তাহলে ধ্যানে কিছু ভুল হয়েছে, সেজন্য শ্রীকৃষ্ণ চলে গেছে। তো তিনি আবার একই পদ্ধতিতে আরো মনোসংযোগ সহকারে ধ্যান করছেন, কিন্তু কৃষ্ণ আসছেন। তাহলে এইটাই হচ্ছে কৃষ্ণের যে স্বরাট, সেটা প্রমাণ করে যে একই পদ্ধতি একই পাথ ফলো করে একবার তুমি কৃষ্ণকে পেয়েছো মানে সেকেন্ড বারও যে তুমি পাবে তার কোনো গ্যারেন্টি নেই, পুরোটাই ডিপেন্ড করছে কৃষ্ণের ইচ্ছার উপর। সে তোমার অনেক আনকোয়ালিফাইড সোলকেও কৃষ্ণ কৃপা করেছেন, আবার অনেকে যারা অনেক দম্ভ সহকারে অনেক অস্টেরিটি করেছে তাদেরকে কৃষ্ণ কৃপা করেননি। তো সম্পূর্ণরূপে কৃষ্ণের ইচ্ছা, কৃষ্ণকে খুশি করা, এটা হচ্ছে গোল আমাদের, এবং সেই গোলের জন্য কৃষ্ণ যে পদ্ধতি বলেছে সেই পদ্ধতিতে আমরা চেষ্টা করি। কৃষ্ণ বলেছেন যে আমার ভক্তদের নির্দেশ যদি অনুসরণ করে চলো আমি সব থেকে বেশি খুশি হব, তো সেটা আমরা করার চেষ্টা করি। এবং সেই ভক্ত শ্রীল প্রভুপাদ আমাদেরকে 16 rounds, 4 regularity principles, এই সমস্ত কিছু ইনস্ট্রাকশন দিয়েছেন, সেগুলো আমরা ফলো করি জাস্ট। কিন্তু এটার মানে এমন নয় যে আমরা কৃষ্ণকে কিনে নিতে চাইছি বা কৃষ্ণকে করতেই হবে কৃপা এরপরে, না, সেটা সম্পূর্ণরূপে কৃষ্ণের নিজস্ব ব্যাপার। তো কৃষ্ণ হচ্ছে সম্পূর্ণরূপে স্বাধীন, কমপ্লিট ইন্ডিপেন্ডেন্স তার মধ্যে রয়েছে, কিন্তু আমরা হচ্ছি কৃষ্ণের পার্ট অ্যান্ড পার্সেল বা অংশ, তাই আমাদের মধ্যেও ক্ষুদ্র স্বাধীনতা রয়েছে, রাইট? অর্থাৎ একটা কেক, তার মধ্যে যদি অনেক রকম ফ্লেভার থাকে, ম্যাঙ্গো ফ্লেভার আছে, চেরি ফ্লেভার আছে, ঠিক আছে, বিভিন্ন ফ্লেভার আছে, তো সেই কেকটার একটা ক্ষুদ্র অংশ আমি যদি কেটে নিই, তার মধ্যেও কিন্তু ওই একই ফ্লেভারগুলো আমরা কম পার্সেন্টেজে পাবো। সিমিলারলি কৃষ্ণ হচ্ছে ইনফাইনাইটলি ইন্ডিপেন্ডেন্ট, অসীম রূপে স্বাধীন, কিন্তু আমরা হচ্ছি ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীব, আমাদের মধ্যেও একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্বাধীনতা রয়েছে। অনেকে আবার একটা অ্যাকিউজেশন লাগায় কৃষ্ণের উপরে যে আচ্ছা, আমরা তো না হয় জড়জগতে এসেছি ভুল করে, আমরা অবুঝ, কিন্তু কৃষ্ণ তিনি তো বিজ্ঞ, তিনি তো অবুঝ নন, তাহলে তিনি কেন আমাদেরকে অ্যালাউ করলেন? তিনি তো পারতেন আমাদেরকে জোর করে আটকে রাখতে। তো তখন আমরা ভক্তরা বলে থাকি যে আমাদের একটা স্বাধীনতা আছে, আমাদের ফ্রি উইল আছে, কিন্তু তখন আবার
উল্টো প্রশ্ন আছে যে আমাদের স্বাধীনতা থাকলেও সেই স্বাধীনতাটা আমাদের জন্য ক্ষতিকারক, সেই কথাটা বিবেচনা করে কৃষ্ণ তো আমাদের স্বাধীনতাটা হরণ করে নিতে পারতেন, কিন্তু কৃষ্ণ কখনোই এটা করবেন না, এটা হচ্ছে তার মহানতা। এবং আরেকটা মেইন ব্যাপার হচ্ছে যেটা সোলের নেচার, আমি সোল থেকে যদি ইন্ডিপেন্ডেন্স পার্টটাকে নিয়ে নিয়ে নিই তাহলে তো আর সোলের কিছু নিজস্বতা রইল না। যেমন আমি বললাম যে পরমেশ্বর ভগবান সুপ্রিমলি ইন্ডিপেন্ডেন্ট, কিন্তু তার পার্ট অ্যান্ড পার্সেল আমরা, আমাদের মধ্যে ক্ষুদ্রাতি ক্ষুদ্র স্বাধীনতা আছে, তাহলে সেটাকে যদি আমি, কৃষ্ণ যদি হরণ করে নেয় তাহলে সোলের কম্পোজিশনই চেঞ্জ হয়ে গেল। সোল জিনিসটা ওইভাবেই তৈরি যে এত পার্সেন্ট স্বাধীনতা থাকবে সৎ চিৎ আনন্দ দিয়ে তৈরি, এটা হচ্ছে সোলের কম্পোজিশন। সেই স্বাধীনতার পোর্শনটাকে হরণ করে নেওয়া মানে সোলের যে অরিজিনাল নেচার সেটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, তাই আমাদের স্বাধীনতা কখনোই অপহৃত হবে না এবং কৃষ্ণ কখনোই অপহরণ করবেন না। আমাদেরকে কনসিয়াসলি কৃষ্ণকে বেছে নিতে হবে, তবেই আমরা ভগবতধামে যেতে পারবো। কৃষ্ণ জোর করে আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাবেন না, যদি আমরা ইচ্ছা প্রকাশ করি তাহলে তিনি সাহায্য করবেন। যেমন শ্বেতসত্র উপনিষদে বলা হচ্ছে, সমানে বৃক্ষে পুরুষ নিমগ্ন নিশায় শৌচতি মুহ্যমানা জুষ্টম যদা পশ্যতি অন্নমীশম অশ্ব মহিমানা মিতি ভীত শোক। পরমাত্মা রূপে তিনি দেখছেন একই গাছে দুটো পাখি আছে, একটা পাখি হচ্ছে জীবাত্মা একটা পরমাত্মা। জীবাত্মা কি করছে, সেই গাছের বিভিন্ন ফল খেয়ে যাচ্ছে আনন্দ লাভের আশায়, সেরকম জীব এই জড়জগতে ভোগ বাসনা চরিতার্থ করতে চায়। কিন্তু পরমাত্মা রূপী শ্রীকৃষ্ণ একে অবজার্ভ করে যাচ্ছে যে কখন জড়জগতে যে সুখের সন্ধান এইটা কখন বন্ধ হবে আর কখন আমার দিকে ফিরে তাকাবে, তখন আমি একে সাহায্য করব। তো এইভাবে আমাদের যে ইন্ডিপেন্ডেন্স সেটাও দিয়েছেন, কারণ কৃষ্ণ সুপ্রিমলি ইন্ডিপেন্ডেন্ট তাই আমাদেরও ইন্ডিপেন্ডেন্স রয়েছে। আচ্ছা, শ্রীকৃষ্ণ যে স্বরাট তার আরেকটা উল্লেখ আমরা পাই শ্রীমদ্ ভগবদ্ গীতা 4th চ্যাপ্টার চতুর্থ অধ্যায়ে। আমরা যদি দেখি অর্জুন এবং কৃষ্ণের মধ্যে কনভারসেশন চলছে, জ্ঞান যোগ, সেখানে ভগবান বলছেন যে তোমাকে আমি এই যে জ্ঞান দিচ্ছি এর আগে কর্মযোগের জ্ঞান দিয়েছেন। তো ভগবান বলছেন, ইমাম বিবস্বতে যোগাম প্রক্তাবান অহম অভ্যয়ম বিবস্বান মানবে প্রাহ মনু রিক্সা কবে ব্রভীত। তো তোমাকে আমি যে জ্ঞান দিয়েছি, সূর্যদেব বিবস্বানকে 12 কোটি বছর আগে একই জ্ঞান দিয়েছিলাম, এবং সূর্য অর্থাৎ বিবস্বান সেটা মনুকে বলেছিল, মনু সেটা ইক্ষ্বাকুকে বলেছিল, এবং তারপরে কি হলো, এবং পরম্পরা প্রাপ্ত ইমাম রাজর সয় বিদু সকালিনে মহাত যোগ নষ্ট পরন্তপ। কালের প্রভাবে এই পরম্পরা ছিন্ন হয়ে যায়, তো সেই জন্য আবার আমি তোমাকে এই জ্ঞান প্রদান করছি। আমি তোমাকে কেন এই জ্ঞান প্রদান করছি, কারণ তুমি আমার ভক্ত সীমে সখা চেতি, তুমি আমার ভক্ত এবং সখা, তুমি আমার প্রতি ঈর্ষা পরায়ণ, সেই জন্য আমি এই জ্ঞান প্রদান করছি। তো অর্জুন প্রশ্ন করেন, অর্জুনের প্রশ্নটা খুব ভাইটাল এই প্রসঙ্গে, অপরম ভবতো জন্ম পরম জন্ম বিবস্বত কথমেতদ বিজানীয়ম তোমাদৌ প্রক্তবান ইতি। অপরম ভবতো জন্ম পরম জন্ম বিবস্বত, বিবস্বানের জন্ম তো তোমার অনেক আগে হয়েছে, 12 কোটি বছর আগে, তুমি তো আমার সমসাময়িক। অর্জুন এবং শ্রীকৃষ্ণ প্রায় সমবয়সী ছিলেন, তো তাহলে তুমি বিবস্বানকে কি করে জ্ঞান দিলে, বিবস্বান তো অনেক বড় তোমার থেকে। তখন ভগবান বলছেন যে অর্জুন, তুমি এটা চিন্তা করো না যে আমার জন্ম বা আমার কর্ম সমস্ত কিছু এটা সাধারণ জীবের মতো নয়। শ্রী ভগবান উবাচ, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চ অর্জুন নতন্যম বেদ সর্বাণী নত্বম বেত্থ পরন্তপ। পরমেশ্বর ভগবান বললেন, হে পরন্তপ অর্জুন, আমার এবং তোমার বহু জন্ম অতীত হয়েছে, তুমি মনে করছো এটাই জন্ম না, এটা জন্ম নয় আমাদের প্রথম, বহু জন্ম আমরা নিয়েছি। আগে শ্রীকৃষ্ণ এবং অর্জুন তারা নরনারায়ণ ঋষি রূপে এসেছেন পূর্বেও, তো আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না। তার কারণ হচ্ছে আমি হচ্ছি পরমাত্মা আর তুমি হচ্ছে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবাত্মা, তোমার মেমোরি লিমিটেড, দেহ পরিবর্তনের সাথে সাথে তোমার মেমোরি লস হয়ে যায়, কিন্তু পরমেশ্বর ভগবানের দেহ কখনো চেঞ্জ হয় না, কারণ সেটা সচ্চিদানন্দ দেহ, তাই তার মেমোরি লসেরও কোনো প্রসঙ্গ উঠছে না। তো তখন ভগবান বলছেন যে আমি আগেও বহু জন্ম নিয়েছি সেটা তুমি স্মরণ করতে পারো না, শুধু তাই নয়, আগে আমি যে জন্ম নিয়েছি সেই জন্মগুলো তোমার জন্ম থেকে বা সাধারণ জীবেদের জন্ম থেকে অনেক ডিফারেন্ট। অজোপিসান অব্যয়াত্মা ভূতানাম ঈশ্বরোপিসান প্রকৃতিম স্বাম অধিষ্ঠায়া সম্ভবম আত্মমায়া। যদি আমি জন্মরহিত, মানে পরমেশ্বর ভগবানের কোনো জন্ম নেই, অনাদি অনন্ত রূপম, তার আদি নেই তার অন্ত নেই তার জন্মও নেই কখন, এমন কোনো টাইম নয় যে এই সময় শ্রীকৃষ্ণ জন্ম হলো, কিন্তু তবুও
তিনি জন্মগ্রহণ করেন, এটাই হচ্ছে তার লীলা। যদিও তিনি জন্মরহিত, কিন্তু তবুও তিনি জন্মগ্রহণ করেন এবং আজকে তার আবির্ভাব দিবস। এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবু আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। সুতরাং ভগবান শ্রীকৃষ্ণের যে আবির্ভাব সেটা আমাদের মতো নয়। আমাদের আবির্ভাব কেন হয়, আবির্ভাব নয় মানে আমাদের জন্ম কেন হয়, কারণ আমরা এই জন্মে আছি, কিছু কর্ম করছি, কিছু ভালো কাজ করছি, কিছু খারাপ কাজ করছি, পাপ করছি, পুণ্য করছি, সেগুলো অ্যাকাউন্টে জমা হচ্ছে সব আমাদের। সেই অ্যাকাউন্ট যে বাকি আছে সেটা মেটাবার জন্য কর্মের প্রভাবে আমাদেরকে জন্ম নিতে হয় কোনো মাতৃগর্ভে। দেখা গেল খুব পাপ করেছি, পশুজনিতে জন্ম হলো, দেখা গেল পুণ্য করেছি, স্বর্গে কিছুদিন গিয়ে থাকতে পেলাম। তো এরকম আমাদের কর্ম অনুসারে বিভিন্ন যোনি প্রাপ্ত হয়। কারণম গুণসংঘর্ষ সদাসৎ জন্ম যোনিষু, সৎ বা অসৎ যোনি আমরা প্রাপ্ত হই তিন গুণের সঙ্গের প্রভাবে এবং কর্মের প্রভাবে। কিন্তু পরমেশ্বর ভগবানের ক্ষেত্রে সেরকম নয় যে কৃষ্ণের কিছু পাপ এবং পুণ্যের অ্যাকাউন্ট বাকি ছিল তো সেই জন্য এখানে জন্মগ্রহণ করলো দেবকী এবং বসুদেবের কাছে, না তা নয়। সেটাই ভগবান বলছেন, অজোপিশন অব্যয়াত্মা ভূতানম ঈশ্বরোপিশন প্রকৃতিম স্বাম অধিষ্ঠায়। আমি নিজের ইচ্ছায় নিজের অন্তরঙ্গ শক্তির প্রভাবে আবির্ভূত হই, আমার যখন ইচ্ছা হয়। একটা অ্যানালজি দেওয়া যেতে পারে, যেমন একটা প্রিজন হাউস বা জেলখানাতে কয়েদিরা থাকে, কয়েদিরা কেউ নিজের ইচ্ছায় আসেনি জেলে, কর্মের প্রভাবে এসেছে, খারাপ কাজ করেছে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি করেছে তাই এসেছে। সেরকম আমরা কর্মের প্রভাবে এসেছি, এই জড়জগৎ হচ্ছে জেলখানা। কিন্তু দেখা গেল কোনোদিন প্রধানমন্ত্রী জেলে দেখা করতে গেছে শাস্তি মুকুব করার জন্য বা এমনি পরিদর্শনে, তো সেই প্রধানমন্ত্রী কিন্তু নিজের ইচ্ছায় এসেছে। এমন নয় যে প্রধানমন্ত্রীকে কোর্টে ডাকা হয়েছিল, কেস চলেছে, তার জেল হয়েছে সেজন্য এসেছে, তা নয়। তো সেই রকম ভাবে পরমেশ্বর ভগবান তার নিজের সৃষ্টিকে ভিজিট করেন মাঝে মধ্যে, 125 বছর করে ব্রহ্মার প্রত্যেক দিনে তিনি ভিজিট করেন। এবং সেই ভিজিটের সময় যে সমস্ত মানে ফর্চুনেট সোলস রয়েছে তারা তার লীলাবিলাস দেখার সুযোগ পায়। তো তিনি সম্পূর্ণ নিজের ইচ্ছাতে আসেন, কর্মের প্রভাবে নয়, এইটা ডিফারেন্স আমাদের সাথে। তাই পরমেশ্বর ভগবানের যা কিছু দেখছি, যেমন পরমেশ্বর ভগবানের সাথে শ্রীমতী রাধারানীর সম্পর্ক, সেটা যদি আমরা মনে করি যে জড়জগতে প্রেমিক প্রেমিকার যেরকম সম্পর্ক তা নয়, সবকিছুই দিব্য। এমনকি ভগবানের জন্ম, আমরা ভগবানের জন্মলীলা ডিসকাস করব আজকে, সেটা এমন নয় যে আমাদের মতো যেমন ভাবে নর্মাল রিপ্রোডাকশন হয় সেইভাবে ভগবান এসেছেন তা নয়। তিনি প্রথমে বসুদেবের হৃদয়ে আসেন এবং তারপরে দেবকীর হৃদয়ে এবং তার থেকে দেবকীর গর্ভে আসেন। যে ট্রেডিশনাল রিপ্রোডাকশন সিস্টেম রয়েছে সেটার মাধ্যমে ভগবান আসেন। তো ভগবান বলছেন যে আমার আবির্ভাবের কারণ কি, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাম বিনাশায় যে দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই অধর্মে ছেয়ে যায় তখন সাধুদের রক্ষা করার জন্য এবং দুষ্কৃতীদের বিনাশ করার জন্য, ধর্মের পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি আবির্ভূত হই। এবং তারপরে ভগবান ডিক্লেয়ার করছেন এই সমস্ত কারণে, জন্ম কর্ম চ মে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বত ত্যক্ত দেহম পুনর্জন্ম নৈতি মামেতি অর্জুন। এই সমস্ত কারণে ভগবানের যে জন্ম এবং কর্ম সেটা কিন্তু দিব্য, সেটা আমাদের মতো জড়জাগতিক বা গুণের প্রভাবে নয়। তো এটা আমরা অনুধাবন করতে পারলাম যে শ্রীকৃষ্ণ তিনি সমস্ত গুণের ঊর্ধ্বে, কিন্তু তবুও তিনি জন্মগ্রহণ করছেন তার সম্পূর্ণ নিজের ইচ্ছায়, নিজের অন্তরঙ্গা শক্তির প্রভাবে। তো এটা হচ্ছে পরমেশ্বর ভগবানের স্বরাট নেচার, অর্থাৎ তিনি সম্পূর্ণ স্বাধীন, তিনি জড়জগতের গুণের দ্বারা আবদ্ধ নন। ওকে, তো এবং তারপরে কি বলা হচ্ছে যে তেনে ব্রহ্মা হৃদয় আদি কভয় মুহিয়ন্তি যৎ সূরেয়া। তো কটা ক্যারেক্টারিস্টিক্স আলোচনা করলাম, কৃষ্ণ সকল কারণে পরম কারণ, জন্মাদি যশ্র যতঃ যার থেকে সৃষ্টি স্থিতি প্রলয় হয় প্রথম কারণ, দ্বিতীয় হচ্ছে সমস্ত বিষয়ে অভিজ্ঞ, তৃতীয় হচ্ছে তিনি সম্পূর্ণরূপে স্বরাট, চতুর্থ তেনে ব্রহ্মা হৃদয় আদি কবয়ে, অর্থাৎ ব্রহ্মাকে তিনি প্রথম এই ট্রান্সেন্ডেন্টাল নলেজ প্রদান করেছিলেন। আমাদের যে গুরু পরম্পরা শুরু হচ্ছে তার শুরুতে কে আছে, কৃষ্ণ। সমস্ত ট্রান্সেন্ডেন্টাল নলেজের সোর্স হচ্ছে কৃষ্ণ। কৃষ্ণ নিজেই বলছেন যে সর্বস্য চাহম হৃদি সন্নিবিষ্ট মত্তস্মৃতির জ্ঞানম অপোহরম চ বেদৈশ্চ সর্বের অহমেব বেদ্যো বেদান্তকৃত বেদ বিদেব চাহম, ভগবদ্গীতা 15.15।
তো পরমেশ্বর ভগবান বলছেন যে বেদাইশ্চ সর্বের অহমেব বেদ্যম, সমস্ত বেদের উদ্দেশ্য আমাকে জানা, এবং বেদান্ত কৃত বেদ বিদেব চাহম, আমি হচ্ছি সমস্ত নলেজের সোর্স। এবং গর্ভদুকুশায়ী বিষ্ণু নাভি পদ্ম থেকে যখন ব্রহ্মার সৃষ্টি হয়, ব্রহ্মা চারিদিকে অন্ধকার দেখছে, কি করব বুঝতে পারছে না, তো তখন সে তপস্যা করতে আরম্ভ করে এবং তার হৃদয়ে পরমেশ্বর ভগবান এই জ্ঞান প্রকাশ করেন, দিব্য জ্ঞান। সেজন্য বলা আছে তেনে ব্রহ্মা হৃদয়ে আদি কবয়ে। এবং তারপরে নেক্সট ক্যারেক্টারিস্টিক্স কি, বিওয়াইল্ডারমেন্ট অফ দ্য ডেমি গডস, অর্থাৎ সমস্ত দেবতারা পরমেশ্বর ভগবানের শক্তির দ্বারা বিমোহিত হয়ে যায়, মায়া শক্তির দ্বারা। যেমন আমরা অনেক উদাহরণ দেখতে পাই, ব্রহ্ম বিমোহন লীলা, ইন্দ্র বিমোহন লীলা। ব্রহ্ম বিমোহন লীলা আমরা জানি, যেখানে ব্রহ্মা চেয়েছিল শ্রীকৃষ্ণের বিভিন্ন যে গোপ সখা তাদেরকে চুরি করে নিয়ে যেতে, রাইট? হ্যাঁ, তো শ্রীকৃষ্ণ একদিন তার সখাদের সাথে, গোপ সখাদের সাথে বনভোজন করেছিলেন। তারা গরু চড়াতে যেতেন এবং সেখানে পিকনিকের মতো করতেন লাঞ্চ। তো সেই সময়তে তারা লাঞ্চ করার পর রেস্ট করেছিলেন। তো ব্রহ্মা দূর থেকে দেখলো যে বৃন্দাবনের প্রেম হচ্ছে খুব সাবলীল, স্পন্টেনিয়াস, রাগানুগা ভক্তি। তো সেই জন্য বৃন্দাবনবাসীরা সবসময় অত রুলস রেগুলেশন ফলো করে না, কৃষ্ণ কিসে খুশি করা যায় কৃষ্ণকে, সেটাই তাদের উদ্দেশ্য। তো প্রত্যেকে তাদের বাড়ি থেকে কিছু কিছু টিফিন নিয়ে যেত লাঞ্চের জন্য, প্রত্যেক গোপসখা। কৃষ্ণও নিয়ে যেত, যশোদা মা দিতেন। তো প্রত্যেকে লাঞ্চ প্যাকেট খুলতো, খুলে খেয়ে দেখতো যে কোন আইটেমটা সব থেকে ভালো হয়েছে, সেটা কৃষ্ণকে খাওয়াতো। এখন এটা সঠিক কথা, আমি যতক্ষণ না খাচ্ছি আমি কি করে বুঝবো কোন আইটেমটা সব থেকে ভালো? সবরীয় আমরা দেখেছি যে কিভাবে শ্রীরামচন্দ্রকে আগে নিজে টেস্ট করেছে যে কোন মানে বের খাইয়েছিল, তো কোনটা ভালো সেটা খাওয়াচ্ছে, কিন্তু ভগবানকে নিজের উচ্ছিষ্ট খাওয়াচ্ছে। কিন্তু তার থেকে বড় ইম্পর্টেন্ট যে কোন ভাব নিয়ে সে ভগবানকে অর্পণ করছে। তো বৃন্দাবনের গোপ সখারা একই ভাব নিয়ে অর্পণ করছে এবং ভগবান সেটাকে গ্রহণ করছেন অত্যন্ত আনন্দ সহকারে। এদিকে ব্রহ্মা ভাবছেন যে এই পরমেশ্বর ভগবান এ কি করে হতে পারে, এই সামান্য বৃন্দাবনের যে গোয়ালা গোপ শিশু তারা তাদের উচ্ছিষ্ট খাচ্ছেন, ইনি কিভাবে পরমেশ্বর ভগবান হতে পারেন? তো আমার ডাউট আসছে যে কিভাবে পরমেশ্বর ভগবান, এই মনে হচ্ছে নয়, কৃষ্ণ মনে হচ্ছে অন্য কোথাও জন্ম নিয়েছে, তাহলে এইটা যেটা ভাবছি সেটা নয়। তো তখন তিনি ভাবলেন যে টেস্ট করা যাক। তিনি চিন্তা করলেন যে আমি তো সৃষ্টিকর্তা, তো আমি হচ্ছি, আমার অনেক শক্তি আছে, তো সেই শক্তি আমি প্রদর্শন করব। কিন্তু ব্রহ্মা জানতেন না যে তার সেই শক্তি প্রদর্শন কিরকম হবে, সূর্যের কাছে যদি জোনাকি জ্বলে যেরকম লাগবে সেরকম কৃষ্ণের সামনে শক্তি প্রদর্শন করতে যাচ্ছেন ব্রহ্মা। তো যাই হোক, ব্রহ্মাজি কি করলেন, তো বাকি সমস্ত কৃষ্ণের যে গোপ সখারা তারা রেস্ট করেছিলেন লাঞ্চের পর, এবং একটা গাভীকে খুঁজতে কৃষ্ণ গিয়েছিল বনের ভেতরে। তো সেই সুযোগে সমস্ত গোপ সখা এবং বাকি গাভীদেরকে ব্রহ্মা হরণ করে নিয়েছিল, চুরি করে নিয়ে একটা গুহার ভিতরে রেখে এসেছিল। তো দিয়ে আবার ব্রহ্মা ফিরে আসে। এখন আমরা অলরেডি ডিসকাস করেছি যে ব্রহ্মার টাইম স্কেল আর আমাদের টাইম স্কেল অনেক ডিফারেন্স, তাই ব্রহ্মা এক মুহূর্তের মধ্যে সেই সমস্ত গোপসখা এবং গাভীদেরকে রেখে ফিরে আসে আবার একই স্থানে, কিন্তু ইতিমধ্যে পৃথিবীতে 1 বছর অতিক্রান্ত হয়ে যায়, কারণ ব্রহ্মার থেকে আমাদের টাইম অনেক, ব্রহ্মার টাইম অনেক স্লো, আমাদেরটা অনেক ফাস্ট চলে। তো কৃষ্ণ যখনই দেখলো যে ফিরে এসে যে আমার গোপসখা এবং গাভীরা নেই, তো কৃষ্ণ তো ইমিডিয়েটলি বুঝতে পারলো যেটা কার কার্যকলাপ। তো কৃষ্ণ ঠিক করলো, ঠিক আছে, ব্রহ্মাকে স্মরণ করিয়ে দিতে হবে যে আমার পজিশন কি, কারণ সে ভুলে গেছে। এই যে এটাকে বলা হয় বিমোহিত হয়ে যাওয়া, ব্রহ্মা পর্যন্ত বিমোহিত হয়ে যাচ্ছে কৃষ্ণকে চিনতে পারছে। তো কৃষ্ণ কিছু একটা করলো এবং ব্রহ্মা ফিরে এলো যখন পৃথিবীতে 1 বছর অতিক্রান্ত হয়ে গেছে। তো ব্রহ্মার একটা এক্সপেকটেশন ছিল, আমি এক মুহূর্তের মধ্যে ফিরে যাচ্ছি, পৃথিবীতে 1 বছর অতিক্রান্ত হয়ে যাবে, এখন হয়তো সেই যেখানে গরু চড়াচ্ছিল সেই জায়গাটা পুরো ফাঁকা থাকবে, হয়তো বা কৃষ্ণ একা একা বসে কাঁদবে, এরকম কিছু একটা এক্সপেকটেশন করেছিল। কিন্তু সেখানে ব্রহ্মা ফিরে গিয়ে দেখছে যে যা দেখে গেছিলাম তাই হচ্ছে, একই ধরনের পিকনিক চলছে, একই ধরনের গাভীরা রয়েছে। তো তার তো মাথা খারাপ হয়ে গেল যে আমি তো এইমাত্র রেখে এলাম, তাহলে আবার সবকিছু কিভাবে আছে, আমি কি ভুল দেখছি? ব্রহ্মা নিজেই বিমোহিত হয়ে গেছে, সে কৃষ্ণকে ভেবেছিল আমি আমার শক্তি দেখিয়ে কৃষ্ণকে বিমোহিত করব।
এবং কৃষ্ণ কাঁদবে, তখন আমি ফেরত দেবো। তো এখন সে দেখছে আমারই অবস্থা খারাপ হয়ে গেছে। এবং তারপরে ব্রহ্মা শুধু সেটাই দেখলেন না, ব্রহ্মা দেখলেন যে যে সমস্ত গোপসখা এবং গাভীরা রয়েছে তারা এক একজন বিষ্ণু এবং তাদের সেন্টারে কৃষ্ণ আছে। তো সেটা দেখেই যে ব্রহ্মা এদেরকে হরণ করে নিয়ে গেলেন। এবং তারপরে ব্রহ্মা এই দৃশ্যটি দেখছেন যে এই সমস্ত গোপসখা এবং গাভীরা তারা আর কেউ না, এক একজন বিষ্ণু। তো সেটা দেখে বুঝতে পারলেন যে এই যে কৃষ্ণ, তিনি হচ্ছেন সমস্ত বিষ্ণুর উৎস। যাকে আমি একজন সাধারণ বালক বলে কল্পনা করেছিলাম, সে হচ্ছে সমস্ত বিষ্ণুর উৎস। আরেকবার ব্রহ্মা শ্রীকৃষ্ণের কাছে গিয়েছিলেন দেখা করার জন্য, পাপ টাপ হয়ে অহংকারে সহকারে, দিয়ে যে দ্বারপাল ছিল তাকে বলেছিলেন যে শ্রীকৃষ্ণকে গিয়ে বলুন যে ব্রহ্মা এসেছে দেখা করতে। তো সে দ্বারপাল গিয়ে কৃষ্ণের কাছে গেল এবং কৃষ্ণ বুঝতে পারলো যে কি মুড নিয়ে বলেছে। তো কৃষ্ণ শুধু একটাই কথা বললো, ওকে জিজ্ঞেস করলো কোন ব্রহ্মা এসেছে। তো দ্বারপাল এসে ব্রহ্মাকে জিজ্ঞেস করছে যে পরমেশ্বর ভগবান বললেন যে কোন ব্রহ্মা এসেছে। তখন ব্রহ্মা একটু ভাবছে যে কোন ব্রহ্মা, মানে একটা ব্রহ্মাণ্ডে তো একটাই ব্রহ্মা হয়, কিন্তু ব্রহ্মার মাথাতে তখন এই জিনিসটা বেরিয়ে গেছে যে সহস্র কোটি কোটি ব্রহ্মাণ্ড মহাবিষ্ণুর দেহ থেকে নির্গত হচ্ছে, যে মহাবিষ্ণু হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অংশের অংশের অংশ। যশৈকা নিঃশ্বাসিত কাল মথাবলম্ব্য জীবন্তি লোম বিলজা জগদণ্ড নাথ, বিষ্ণুর মহান স ইহ যশ কলা বিশেষ গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি। তো এইভাবে পরমেশ্বর ভগবান ব্রহ্মা বহুবার বিমোহিত হয়েছে এবং তাকে রক্ষা করেছেন। তারপর ব্রহ্মা স্তুতি করতে থাকে যে আমার অনেক ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি। মিন হোয়াইল একটা জিনিস, বৃন্দাবনে এই যে 1 বছর অতিক্রান্ত হয়েছে, সেটাও ভগবানের একটা লীলা। কোনো কিছুই ভগবানের সম্মতি ছাড়া হয় না। এমন নয় যে ব্রহ্মা কিছু একটা চেঞ্জ করে দিতে পারলো কৃষ্ণের প্ল্যানে। কৃষ্ণ এক প্ল্যান নিয়ে গোলক থেকে এসেছিলেন, ব্রহ্মা এমন করলো যে কৃষ্ণকে প্ল্যান চেঞ্জ করতে হলো, এমন কখনোই সম্ভব নয়। অ্যাকচুয়ালি কৃষ্ণের এখানেও প্ল্যান আছে। কৃষ্ণের প্ল্যানটা কি, যে কৃষ্ণ জানে আমি আবির্ভূত হব এবং যশোদা মায়ের কাছে আবির্ভূত হব। নন্দ এবং যশোদা আমাকে যেইভাবে দর্শন করার সেবা করার সুযোগ পাবে, বাকি ব্রজবাসীরা সেইভাবে সুযোগ পাবে না। তারা আমাকে দর্শন করতে পারবে, তারা আমাকে সেবা করতে পারবে, তাদের বাড়ি থেকে মাখন চুরি করব, কিন্তু নন্দ যশোদা যতটা আমাকে সুযোগ পাবে কাছ থেকে দেখার বা আমাকে ভালোবাসার, ততটা বাকি ব্রজবাসীদের হবে না। কিন্তু সেই সমস্ত ব্রজবাসীদের মনেরই আকাঙ্ক্ষা আছে যে আমরাও কৃষ্ণকে অতটাই কাছ থেকে পেতে চাই যতটা নন্দ এবং যশোদা পায়। তো ওই ভক্তের এই মনোবাসনাটা পূর্ণ করার জন্য কৃষ্ণ এই লীলাটি করেন। তো ব্রহ্মা যেদিনে চুরি করে নিয়ে যায় এবং কৃষ্ণ ফিরে এসে দেখে কেউ নাই, কৃষ্ণ নিজেকে বিষ্ণুর বিভিন্ন বিষ্ণু অবতারে বিস্তার করেন এবং এক একজন বিষ্ণু এক একজন গোপসখা এবং গাভীদের রূপ ধারণ করে। তো সেই দিন তারা যখন বাড়ি ফিরে গেছিল, তখন বাড়ি ফিরে আসতেই বৃন্দাবনে জেনারেলি একটা ট্রেন্ড হচ্ছে, বৃন্দাবনে সবাই কৃষ্ণকে বেশি ভালোবাসে, নিজের সন্তানের থেকে কৃষ্ণকে বেশি ভালোবাসে, এটা হচ্ছে বৃন্দাবন। তো সেই দিনে যেদিনে এই ব্রহ্ম বিমোহন লীলাটা হলো, সেই দিনে যখন ফিরে আসছে কৃষ্ণ, প্রত্যেকে দেখছে, প্রত্যেক মা দেখছে আমি আমার নিজের ছেলেকে কৃষ্ণের মতোই আকর্ষণ ফিল করছি, কিন্তু অন্য সময় তো আমার ছেলের প্রতি আকর্ষণ থাকে কিন্তু কৃষ্ণের প্রতি আকর্ষণ বেশি থাকে, কিন্তু আজকে কি হয়েছে যে আজকে আমার ছেলেটার প্রতি আকর্ষণ বেশি ফিল হচ্ছে। এবং তারা সবসময় নিজেদের যে পুত্র তাদেরকে কাজ ছাড়া করতে চাইছে না, তারা অনেক আদর করছে। তারা নিজেরাই বুঝতে পারছে না যে আমাদের এত বাৎসল্য কেন জেগে উঠছে আমাদের ছেলেদের উপর। এইরকম বাৎসল্য তো কৃষ্ণের প্রতি আছে আমাদের, কিন্তু আমাদের নিজেদের ছেলেদের উপর এত বাৎসল্য কেন জেগে উঠছে। একদিন বলরাম গরু চড়াতে চড়াতে, এই এটা 1 বছরের মধ্যে 5 টাইম চলছে, এই ব্রহ্মা যখন চুরি করে নিয়ে গেছে, বলরাম একদিন গোচারণ হচ্ছে। তো বলরাম দেখছে একটা জিনিস অবজার্ভ করছে, বলরাম হচ্ছে শ্রীকৃষ্ণের প্রথম বিস্তার, এবং বলরাম কখনো মোহিত হয় না, বাকি সবাই মোহিত হয়ে যেতে পারে কৃষ্ণের মায়া শক্তির দ্বারা, কিন্তু বলরাম কখনো মোহিত হয় না। যখন কালিয়া দমন লীলা হয়েছিল সেই সময়তে সবাই অত্যন্ত চিন্তিত ছিল, অজ্ঞান হয়ে যাচ্ছিল কেউ কেউ, যে কৃষ্ণকে মনে হয় কালিয়া একদম ক্যাপচার করে নিয়েছে, আজকের কৃষ্ণ বেঁচে উঠবে না। কিন্তু বলরাম সবাইকে শান্ত করেছে, তোমরা কান্নাকাটি থামাও, চুপচাপ ভালো করে ড্রামাটা দেখতে দাও, কৃষ্ণের কিছু হওয়া সম্ভব নয়। তো বলরাম কখনো মোহিত হয় না, কিন্তু বলরাম আজকে একটা খুব ইন্টারেস্টিং ইভেন্ট দেখছে।
যে সাধারণত যে গোমাতা হয় তার সব থেকে সদ্যজাত যে বাছুর তার উপর অ্যাট্রাকশন সব থেকে বেশি থাকে, তাকে দুধ খাওয়ায়। যারা একটু গ্রোন আপ তারা নিজেরা ঘাস খায়। কিন্তু এখন দেখা যাচ্ছে যে গোমাতারা তারা ছুটে আসছে তাদের যে বড় হয়ে যাওয়া বাছুর সেইগুলোকে দুধ খাওয়ানোর জন্য, অর্থাৎ যারা ঘাস খেয়ে বড় হয় তাদেরকে দুধ খাওয়ানোর জন্য আসছে এবং সদ্যজাত বাছুরকে ছেড়ে আসছে তারা। তো এই ঘটনাটা দেখে বলরাম ভাবছে এটা তো একটা আনএক্সপেক্টেড ঘটনা। কৃষ্ণের দিকে তাকিয়ে বলছে, কি করেছিস তুই, কিছু মনে হচ্ছে গোলমাল হয়েছে? তো তারপরে বলরাম বুঝতে পারলেন যে এটা হচ্ছে কৃষ্ণের লীলা চলছে। তো তার কারণ হচ্ছে কৃষ্ণ নিজেকে এক্সপ্যান্ড করেছিলেন না, সেই কারণে সমস্ত বৃন্দাবনের ব্রজবাসীরা নিজেদের সন্তানের প্রতি অর্থাৎ কৃষ্ণের প্রতি কৃষ্ণের মতোই বাৎসল্য অনুভব করেছিলেন। এবং গাভী গাভী যে ছিল তারাও তো কৃষ্ণেরই রূপ, অর্থাৎ কৃষ্ণ নিজেকে বিস্তার করেছিলেন, সেই গাভীটি হচ্ছে শ্রীকৃষ্ণ। তাই সেই যে গোমাতা তিনিও এই এই গাভীর প্রতি, বড় হয়ে যাওয়া যে গাভী অর্থাৎ যে হচ্ছে কৃষ্ণ তার প্রতি অধিক বাৎসল্য অনুভব করেছিলেন। তো এরকম ধরনের বিভিন্ন ইভেন্টস বৃন্দাবনে দেখা যেত। এছাড়া আমরা জানি যে বিভিন্ন অন্যান্য দেবতারা যেমন ইন্দ্র এবং শিবজিও মাঝে মধ্যে বিমোহিত হয়ে যান, পরমেশ্বর ভগবানের লীলা বুঝতে পারেন না। ইন্দ্র বিমোহিত হয়ে গেছিলেন, গোবর্ধন লীলা আমরা জানি যে ইন্দ্রের জন্য পূজা করা হচ্ছিল, কৃষ্ণ বলে যে ইন্দ্রকে পূজা করার কি দরকার, ও তো বেতন পাওয়া কর্মচারীর মতো, ওকে তো আমি বেতন দিই, তোমাকে আবার এক্সট্রা বেতন কেন দিতে হবে, ও নিজের কাজ করবে। তো কৃষ্ণ বলছে যে সমুদ্রেও তো বৃষ্টি দিচ্ছে, তো সমুদ্র কি ওকে ট্যাক্স দিচ্ছে, সমুদ্রেও তো বৃষ্টি হচ্ছে তাহলে। তো এইভাবে কৃষ্ণ কনভিন্স করে সমস্ত বৃন্দাবনবাসীকে যে তোমরা গোবর্ধনের পূজা করো, ইন্দ্রের পূজা করে কোনো লাভ নেই। তো তারপরে কৃষ্ণের কথায় সবাই গোবর্ধনের পূজা করে, গোবর্ধন পরিক্রমা করে এবং গোবর্ধনকে অফারিং করে, ভোগ নিবেদন করে। এদিকে ইন্দ্র তো খুব রেগে যায়, সম্বর্তক মেঘ পাঠিয়ে দেয় যেটা একদম প্রলয়ের সমতায় আসে বৃন্দাবনকে ভাসিয়ে দেওয়ার জন্য। এবং কৃষ্ণ তখন গোবর্ধন পর্বতকে উত্তোলন করেন, 7 দিন 7 রাত তিনি ধরেছিলেন। এবং বৃন্দাবনকে ডুবিয়ে দেওয়া তো দূরের কথা, ইন্দ্রের সমস্ত পাওয়ার লাগিয়ে দেওয়ার পরেও গোবর্ধনের একটা ঘাসের পর্যন্ত ক্ষতি হয়নি। এবং সেটা একটা অত্যন্ত ভালো ইভেন্ট হয়েছিল যে অন্য সমতে কি হয়, গোপা এবং গোপীরা আফসোস করতে থাকে। গোপীরা বলে যে সকালবেলাতে কৃষ্ণ চলে যাচ্ছে গরু চড়াতে, সুতরাং আমরা কৃষ্ণের দর্শন পাবো না, সেটা বিরহ থাকে। গোপারা রাত্রিবেলাতে বলে যে না, সকাল কখন হবে তখন কৃষ্ণের সাথে খেলতে পাবো। তো রাত এবং দিনে এদের বিরহ চলতে থাকে। কিন্তু গোবর্ধন লীলার সময় এই 7 দিন সবার খুব আনন্দ, সবাই 24 আওয়ার্স কৃষ্ণের অ্যাসোসিয়েশন পাচ্ছে। এবং তার সাথে সেখানে বিভিন্ন অ্যামিউজমেন্ট চলছে, ফিস্ট চলছে, এবং সেখানে ঠান্ডা লাগছিল বলে কৃষ্ণ কি করলো, এই সুদর্শন চক্রকে বললো তুমি চারপাশে রোটেট করতে থাকো, গোবর্ধন পরিক্রমা করতে থাকো তুমি কন্টিনিউয়াস, এবং এমন ফ্রিকশন ক্রিয়েট করো যেন একটা অপটিমাম টেম্পারেচার ক্রিয়েট হয়। তো এইভাবে খুব সুন্দর চলছিল সমস্ত কিছু। ইন্দ্র বরং বৃন্দাবনবাসীদের যে এনজয়মেন্টটা সেটাকে বৃদ্ধি করে দিল। তো সেই জন্য ইন্দ্র অফেন্স করেছিল, ব্রহ্মা অফেন্স করেছিল। কিন্তু অনেক সময় আমাদের আচার্যরা বলেনি ব্রহ্মারই অফেন্স ইন্দ্রের অফেন্সের থেকে বেশি, এটা গুরুত্বপূর্ণ, মানে খুব গুরুতর অফেন্স এটা। কারণ ইন্দ্র বৃন্দাবনবাসীকে হত্যা করতে চেয়েছিল, সেটা তো অফেন্সিভ, কিন্তু এন্ড রেজাল্ট কি হয়েছিল, সবাইকে ইউনাইট করেছিল কৃষ্ণের সাথে। কিন্তু ব্রহ্মা কি করতে চেয়েছিল, কৃষ্ণের সাথে লিভিং এন্টিটিকে সেপারেট করতে চেয়েছিল, সেটা হচ্ছে একটা গ্রেভ অফেন্স। তো এইভাবে ভগবান বিভিন্ন লীলা রচনা করেছেন যেগুলোর মাধ্যমে বিভিন্ন দেবদেবীরাও বিভ্রান্ত হয়ে যায়। মোহিনী মূর্তিতে আমরা জানি যে শিবজিও পর্যন্ত বিভ্রান্ত হয়ে গেছিলেন, এবং শিবজি ইচ্ছা করে বিভ্রান্ত হয়েছিলেন, কারণ অনেকে ভগবান বলে তাকে মনে করেন, শিবজি বৈষ্ণব হয় সেটা চান না, তিনি চান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গ্লোরিফাইড হোক। ওকে, তারপরে ক্যারেক্টারিস্টিক্স, তেজো বারি মৃদম যথা বিনিময় যাত্রা ত্রিসর্গ মৃষা। এই জড়জগৎ যদিও টেম্পোরারি, কিন্তু ভগবানের এমনই মায়াশক্তি যে এই জগৎটাকে আমাদের মনে হয় এটি হচ্ছে মেন। তো এইটাও পরমেশ্বর ভগবানের মায়াশক্তির প্রভাবে, যে তিনি অসত্যকেও সত্যরূপে প্রকট করাতে পারেন, এমনই মায়াশক্তি তার। ধামনা শ্বেনা সদা নিরস্ত গুহকম সত্যম পরম ধীমহি। পরমেশ্বর ভগবান যখন অবতীর্ণ হন তিনি তার ধাম, তার সমস্ত পার্ষদ সকলকে নিয়ে একসাথে আবির্ভূত হন এবং লীলা বিলাস করেন। তো এটা হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আইডেন্টিটি।
অর্থাৎ কৃষ্ণকে এক কথায় আমরা যদি বলি এটা, তো এখানে একটা খুব ভালো প্রেয়ার্স আছে যেখানে সমস্ত দেবতারা অর্পণ করছেন। এই প্রেয়ার্সটা শ্রীমদ্ ভাগবতমে রয়েছে 12:13:1। সমস্ত দেবতাদের প্রভু রূপে শ্রীকৃষ্ণ। যম ব্রহ্ম বরুণেন্দ্র রুদ্র মরুতা স্তুন্বন্তি দিব্যৈস্তবের বেদৈ সঙ্গ পদাক্রমোপনিষদা গায়ন্তি যম সামগা ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনো যশন্তম ন বিদুষুরা সুরগণা দেবায় তস্মৈ নমঃ। যম ব্রহ্মা বরুণ ইন্দ্র রুদ্র মরুতা স্তুন্বন্তি দিব্যৈস্তবের। পরমেশ্বর ভগবানের দিব্য স্তুতি কারা কারা করে থাকেন? ব্রহ্মা বরুণা ইন্দ্র রুদ্র মরুতা, অর্থাৎ সমস্ত ডেমিগডদের ঈশ্বর হচ্ছেন পরমেশ্বর ভগবান, তারা সবাই মিলে পরমেশ্বর ভগবানকে স্তুতি করেন। বেদাই সঙ্গ পদাক্রম উপনিষদা গায়ন্তি যম সামগা, এবং তারা বেদ উপনিষদ থেকে বিভিন্ন স্তুতি গানের মাধ্যমে, পুরুষ সূক্ত প্রেয়ার্সের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে স্তুতি গান করেন। ধ্যান অবস্থিত তদ গতেন মনসা পশ্যন্তি যম যোগিন যশন্তম না বিদুষুরা সুরাধনা দেবায় তস্মৈ নমঃ। তো যে সমস্ত যোগীরা ধ্যানে অবস্থিত তারা কৃষ্ণকে লাভ করার চেষ্টা করছে, কিন্তু কৃষ্ণকে সুর অসুর কেউই জানতে পারে না, এমনই তার ইনফাইনাইট গ্লোরিজ। তো আমরা দেখেছি যে সমস্ত শাস্ত্র জুড়ে শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান সেটা কিভাবে বর্ণনা করা হয়েছে। ব্রহ্মাজি ব্রহ্ম সংহিতাতে বলেছেন বহুবার, শুধু কৃষ্ণের পজিশন নয়, প্রথমেই তো বলে দিয়েছেন কৃষ্ণের পজিশন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। তিনি নিজের পজিশন বলেছেন, গণেশ ইন্দ্র দুর্গা দেবী শিব সবাইকার পজিশন কি সেটা মেনশন করেছেন। শিবজিও তিনি বলছেন, রাম রামেতি রামেতি রামে রামে মনোরমেশ স্বনামাভিস্তুল্যম রাম নাম বরানানি, অর্থাৎ তিনি সবসময় রামের নাম জপ করেন। এবং শ্রীমদ্ ভাগবতমে রুদ্রগীত সেকশনে তিনি বহুবার পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে গ্লোরিফাই করেছেন। আরাধনানাম সর্বেষাং বিষ্ণুর আরাধনাম পরম তস্মাৎ পরতরম দেবী তদীয়ানাম সমার্চনম। পদ্মপুরাণে পার্বতী দেবীকে বলছেন, সমস্ত আরাধনার মধ্যে বিষ্ণুর আরাধনা সর্বশ্রেষ্ঠ। শ্রীকৃষ্ণ নিজেও গীতাতে বহুবার নিজ সুপ্রিমেসি তিনি কনফার্ম করেছেন। মত্ত পরতরম নান্যত কিঞ্চিত অস্তি ধনঞ্জয় মই সর্বমিদম প্রথম সূত্রে মণিগণা ইব, গীতা 7.7, আমার থেকে বড় আর কোনো তত্ত্ব নেই। অহম সর্বস্ব প্রভব মত্ত সর্বম প্রবর্ততে ইতি মত্ত ভজন্তে ইমাম ভূত ভাব সমান্বিতা, গীতা 10.8, অর্থাৎ পরমেশ্বর ভগবানের থেকেই সমস্ত কিছু সৃষ্টি, তিনি হচ্ছেন সমস্ত কিছুর অধীশ্বর। ভুক্তারম যজ্ঞ তপসাম সর্বলোক মহেশ্বরম সূর্যদম সর্বভূতানাম জ্ঞাত্বা মাম শান্তিমিচ্ছতে, অর্থাৎ তিনি হচ্ছেন সমস্ত যোগ্য তপস্যার ভোক্তা, তিনি হচ্ছেন সমস্ত লোকের মহেশ্বর। তো এইভাবে শ্রীকৃষ্ণ নিজে শ্রীমদ্ ভাগবত, অন্যান্য পুরাণে, উপনিষদে ব্রহ্মা ইন্দ্র শিব সকলের একই মত যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সুপ্রিম পার্সনেট অফ গডহেড এবং তাকে উপাসনা করা উচিত। তো আমরা একটা ছোট্ট প্রেয়ার্সের মাধ্যমে মুকুন্দমালা স্তোত্র থেকে এন্ড করব। আপনারা সকলে রিসাইট করতে পারেন আমার পরে পরে আনমিউট করে। এটা খুব বিউটিফুল একটা প্রেয়ার্স। কৃষ্ণ রক্ষতু নো, কৃষ্ণ নমধ্বম সদা, কৃষ্ণ নমধ্বম সদা, কৃষ্ণে নাখিল শত্রবো বিনহতা, কৃষ্ণায় তস্মৈ নমঃ, কৃষ্ণা দেব সমুত্থিতম জগদিদম, কৃষ্ণস্য দাসোস্ম্যহম, কৃষ্ণে তিষ্ঠতি বিশ্বমেতদখিলম, হে কৃষ্ণ রক্ষস্ব মম, কৃষ্ণ রক্ষতু নো জগত্রয় গুরো, কৃষ্ণ নমধ্বম সদা, কৃষ্ণে নাখিল শত্রবো বিনিহতা, কৃষ্ণায় তস্মৈ নমঃ, কৃষ্ণা দেব সমুত্থিতম জগদিদম, কৃষ্ণস্য দাসোস্ম্যহম, কৃষ্ণে তিষ্ঠতি বিশ্বমেতদখিলম, হে কৃষ্ণ রক্ষস্ব মম। অর্থাৎ বলা হচ্ছে কৃষ্ণ রক্ষতু নো, কৃষ্ণ আমাদেরকে রক্ষা করুন, এটা হচ্ছে প্রথমা বিভক্তিতে। জগত্রয় গুরু, কৃষ্ণ হচ্ছে ত্রিজগতের গুরু। কৃষ্ণম নমধ্বম সদা, দ্বিতীয় বিভক্তি।
অর্থাৎ কর্মকারকে ইউজ হচ্ছে। কৃষ্ণের প্রতি আমি নমস্কার করি, কৃষ্ণকে নমস্কার। তাহলে প্রথমে হলো কৃষ্ণ রাক্ষাত নো, কৃষ্ণ তুমি সমস্ত জগৎকে রক্ষা করো এবং তুমি হচ্ছে জগতের গুরু। তারপরে দ্বিতীয় বিভক্তিতে বলা হচ্ছে কৃষ্ণম নমধ্যম সদা, অর্থাৎ কৃষ্ণকে আমার সশস্ত্র প্রণতি নিবেদন করি। কৃষ্ণেনা অখিল শত্রব বিনিহাতা, কৃষ্ণেনা তৃতীয় বিভক্তি করণ কারক, অর্থাৎ কৃষ্ণের দ্বারা অখিল শত্রব বিনিহাতা সমস্ত শত্রুরা বিনষ্ট হয়। অঘাসুর বকাসুর আরিষ্টাসুর বহু অসুরকে যেগুলোকে কংস প্রেরণ করেছিলেন কৃষ্ণ হত্যা করেছেন। কৃষ্ণায় তস্মাই নমঃ, এবং চতুর্থ বিভক্তিতে বলা হচ্ছে কৃষ্ণকে আমার নমস্কার, কৃষ্ণকে প্রণাম জানে। কৃষ্ণাদেব সমুত্থিতম জগদিদম, কৃষ্ণাদ পঞ্চমী বিভক্তি, এখানে বলা হচ্ছে কৃষ্ণর থেকেই সমস্ত জগৎ সৃষ্টি হয়েছে, থেকে মানে অপাদান কারক। কৃষ্ণস্য দাসোস্মিহম, কৃষ্ণের দাস আমি, এটা হচ্ছে ষষ্ঠী বিভক্তি বা সম্বন্ধ পদ। কৃষ্ণের, কৃষ্ণস্য মানে কৃষ্ণের দাস আমি। কৃষ্ণে মানে হচ্ছে অধিকরণ কারক সপ্তমী বিভক্তি, কৃষ্ণে মানে হচ্ছে কৃষ্ণের মধ্যে। কৃষ্ণে তিষ্ঠতি বিশ্বম এতদ অখিলম, মানে এই সমস্ত বিশ্ব কৃষ্ণের মধ্যেই অবস্থিত, অর্থাৎ কৃষ্ণেরই এক্সপ্যানশন মহাবিষ্ণুর মধ্যে অবস্থিত। এবং লাস্টে সম্বোধন পদে হে কৃষ্ণ রাক্ষাস মমাম, তাহলে যত রকম ভাবে কৃষ্ণকে পিউরিফাই করা সম্ভব এখানে বলা হচ্ছে। ওকে, শ্রী কৃষ্ণ জন্মাষ্টমী মহা মহোৎসব কি জয়, শ্রীল প্রভুপাদ জয় গৌর প্রেমানন্দে হরি। তো অ্যাকচুয়ালি পরমেশ্বর ভগবানের গ্লোরিজ এন্ডলেস, বড় বড় পুরাণ ভাগবত পুরাণ, সেখানে 18,000 শ্লোক রয়েছে, বেদ উপনিষদ, সেটা তো একদিনে আমাদের আলোচনা করা সম্ভব নয়, কিন্তু তবুও সমস্ত বেদের সার শ্রীমদ ভাগবত থেকে আমরা কিছু আলোচনা করলাম শর্টে। তো এরপরে আমাদের কার্যক্রম হচ্ছে যে আমরা ব্রহ্ম সংহিতা রিসাইট করব এবং কৃষ্ণা বুক থেকে পাঠ করব। ওকে, তো ব্রহ্ম সংহিতা আমি শেয়ার করছি, এটা আমরা একসাথেই রিসাইট করব, আপনারা মিউট করে রিসাইট করতে পারেন। দেখা যাচ্ছে? হ্যাঁ প্রভু, যাচ্ছে। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদির গোবিন্দ সর্বকারণ কারণম চিন্তামণি প্রকর্ষদ্ম সুকল্প বৃক্ষ লক্ষাবৃতেষু সুরভীর বিপালয়ন্তম লক্ষ্মী সহস্র শত সম্ভ্রম সেব্যমানম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি বেণুম ক্বনন্তম অরবিন্দ দলায়তাক্ষম বরহাবতম শমশিতম বুধ সুন্দরঙ্গম কন্দর্প কোটি কমনীয় বিশেষ শোভম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি আলোল চন্দ্রকলশদ্বনমাল্যবংশী রত্নঙ্গদম প্রণয়কেলিকলাবিলাষম শ্যামম ত্রিভঙ্গললিতম নিয়ত প্রকাশম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি অঙ্গানি যস্য সকলেন্দ্রিয়বৃত্তিমন্তি পশ্যন্তি পন্তি কলয়ন্তি চিরম জগন্তি আনন্দ চিন্ময় সদুজ্জ্বল বিগ্রহস্য গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি অদ্বৈতমচ্যুতমনাদিমনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষম নবযৌবনম চ বেদেষু দুর্লভমদুর্লভমাত্ম ভক্তৌ গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি পন্থাস্তু কোটি শতবৎসর সম্প্রগম্য বায়োরথাপি মনসো মুনি পুঙ্গবানম স্বপ্যস্তি যত প্রপদশিম না বিচিন্ত তত্ত্বে গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি একোপ্যসৌ রচয়িতুম জগদণ্ড কোটিম যচ্চক্তিরস্তি জগদণ্ড চয়ায় দন্তঃ অণ্ডান্তরস্থ পরমানুচয়ন্তরস্থম গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি যত ভাব ভাবিত ধিয়ো মনুজস্তথৈব সম্প্রাপ্য রূপ মহিমা সনয়ান ভূষাম শুক্তেরমেব নিগমা প্রতিতৈস্তুভন্তি গোবিন্দমাদি পুরুষম তমহম ভজামি আনন্দ চিন্ময় রসা প্রতিভাবিতাবিস
ताभिर्येव निजरूपतया कलाभिः गोलोक एव निवसत्य किलात्मभूतो गोविन्दमादिपुरुषं तमहं भजामि प्रेमञ्जनच्छ्रित भक्ति विलोचनेन सन्तः सदैव हृदयेषु विलोकयन्ति यं श्यामसुन्दरमचिन्त गुणस्वरूपं गोविन्दमादिपुरुषं तमहं भजामि रामादिमूर्तिशुकलानि यमेन तिष्ठन् नानावतारमकरोद् भुवनेषु किन्तु कृष्ण स्वयं समभवत् परमापुमन्यो गोविन्दमादिपुरुषं तमहं भजामि जस्य प्रभा प्रभवतो जगदण्डकोटि कोटिश्वशेष वसुधादि विभूति भिन्नं तद्ब्रह्म निष्कलमनन्तमशेषभूतं गोविन्दमादिपुरुषं तमहं भजामि माया हि जस्य जगदण्ड सतानि सूते त्रैगुण्य तद्विषय वेद विताय मान सत्यावलम्बि पर सत्य विशुद्ध सत्यं गोविन्दमादिपुरुषं तमहं भजामि आनंद चिन्मय रसत्मतया मनाशु यः प्राणिनां प्रतिफलं स्मरतामुपेत्य लीलायितेन भुवनानि जयत्यजस्वं गोविन्दमादिपुरुषं तमहं भजामि गोलोकनाम्नि निजधाम्नि तले च तस्य देवी महेश हरिधाम सुतेषु तेषु ते ते प्रभाव निचया विहितश्च येन गोविन्दमादिपुरुषं तमहं भजामि सृष्टि स्थिति प्रलय साधन शक्ति रेखा छाये वजस्व भुवनानि विवर्ति दुर्गा इच्छानुरूपम बीजस्य च चेष्टतेषा गोविन्दमादिपुरुषं तमहं भजामि क्षीरं यथा दधि विकार विशेष योगात् संजायते नहि तथा पृथगस्ति हेतो यः शम्भुतामपि तथा समुपैति कार्यात् गोविन्दमादिपुरुषं तमहं भजामि दीपार्चिरेव हि दशन्तरमभ्युपेत्य दीपायते विविधहेतुसमानधर्मा यस्तदृगेव हि च विष्णुतया विभाति गोविन्दमादिपुरुषं तमहं भजामि यः कारणर्णव जले भजति स्म योगा निद्रामनन्त जगदण्ड सरोमकूपा आधारशक्तिमवलम्ब्य परं समूर्तिं गोविन्दमादिपुरुषं तमहं भजामि जश्चैकनिःश्वसितकालमथावलम्ब्य जीवन्ति लोम विलजा जगदण्डनाथ विष्णुर्महान् स इह जस्य कलाविशेषो गोविन्दमादिपुरुषं तमहं भजामि भास्मञ्जथास्म सकलेषु निजेषु तेज श्रियं कियत् प्रकटयत्त विनद्वदत्र ब्रह्माज एष जगदण्डविधानकर्ता गोविन्दमादिपुरुषं तमहं भजामि यत्पादपल्लवजुगं विनिधाय कुम्भ वन्दे प्रणामशमयेश गणाधिराजः विघ्नान् विहन्तुमलमस्य जगत्त्रयस्य गोविन्दमादिपुरुषं तमहं भजामि अग्निर्महीगगनमम्बुमरुद्दिशश्च कालस्तथात्ममनसीति जगत्त्रयानि यस्मद्भवन्ति विभवन्ति विशन्ति जं च गोविन्दमादिपुरुषं तमहं भजामि यश्चक्षुरेश सविता सकलग्रहाणां राजा समस्तसुरमूर्तिरशेष तेज यश्चज्ञया भ्रमति संवृतकालचक्रो गोविन्दमादिपुरुषं तमहं भजामि धर्मोऽथ पापनिचया श्रुतयस्तपंषि ब्रह्मादिकीटपतगावधायश्च जीव यद्दत्तमत्र विभव प्रकटप्रभाव गोविन्दमादिपुरुषं तमहं भजामि जस्त्वेन्द्रगोप्यमथवेन्द्रमहोष्वकर्मा बन्धानुरूपफलभाजनमातनोति कर्माणि निर्दहति किन्तु च भक्तिभाजं गोविन्दमादिपुरुषं तमहं भजामि जं क्रोधकामसहजा प्रणयादिभीति वत्सल्यमोहगुरुगौरवशेभ्यभावै सञ्चिन्त्यतश्च स दिशं तनुमापुरेते गोविन्दमादिपुरुषं तमहं भजामि श्रीया कान्ता कान्ता परमपुरुषा कल्पतरवो द्रुमा भूमिश्चिन्ता मणिघनमयितोऽयममृतं कथागानं नाट्यं गमनमपि वंशी प्रियसखी चिदानन्दं ज्योति परमपि तदस्वाद्यमपि च सजात्रा शिराब्धिः शवति सुरभिभ्यश्च सुमहन् निमेषार्धाख्यो वा व्रजति नाहि जत्रापि शमया भजे श्वेतदीपं तमहमिह गोलोकमिति यं विदन्तस्ते शन्तश्रितिविरलचारः कतिपये श्री श्री ब्रह्मसंहिता की जय।
ওকে, তো এখন আমরা শ্রীকৃষ্ণের জন্মলীলা পাঠ করব। আপনাদের মধ্যে যারা পাঠে অংশগ্রহণ করতে চান তারা কমেন্ট বক্সে লিখুন, আমি সিকোয়েন্স ওয়াইজ তাদেরকে বলবো পাঠ করার জন্য। কমেন্ট করতে পারেন, আপনি চ্যাট বক্সে লিখতে পারেন। ওকে, তৃতীয় অধ্যায়, শ্রীকৃষ্ণ জন্মলীলা। এটা হচ্ছে লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বইটি থেকে আমরা পাঠ করছি। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন যে তার জন্ম কর্ম ইত্যাদি সবই দিব্য, এবং কেউ যখন তত্ত্বগত ভাবে তা জানতে পারেন তখন তিনি ভগবত ধামে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। ভগবানের জন্ম একজন সাধারণ মানুষের মতো নয়। সাধারণ মানুষের জন্ম হয় কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে। কর্মের ফলস্বরূপ সে এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হয়। ভগবানের জন্মের কথা বিশ্লেষণ করে ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ে বলা হয়েছে, তিনি তার নিজের ইচ্ছার প্রভাবে আবির্ভূত হন। ওকে, নেক্সট প্যারাগ্রাফ শিউলিদি পড়তে পারো। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। যখন ভগবানের আবির্ভাবের সময় হলো, শোনা যাচ্ছে হরে কৃষ্ণ? হ্যাঁ যাচ্ছে। তখন কাল সর্ব সর্বগুণ সমন্বিত হয়ে পরম সুন্দর হয়ে উঠল। তখন পৃথিবী আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। তিথি যোগ এবং নক্ষত্র তখন সর্বমঙ্গলময় এবং সর্বসুলক্ষণ যুক্ত হয়ে উঠল। সর্বসুলক্ষণ যুক্তা রোহিণী নক্ষত্র তখন তুঙ্গে প্রকাশিত হলো। ব্রহ্মা স্বয়ং এই রোহিণী নক্ষত্রের পর্যবেক্ষণ করেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্রের অবস্থান ছাড়াও বিভিন্ন গ্রহের অবস্থান ও প্রভাবের ফলে শুভ এবং অশুভ তিথি ও যোগ বিচার করা হয়। শ্রীকৃষ্ণের জন্মের সময় সমস্ত গ্রহগুলি সবসময় মঙ্গলময় অবস্থা এবং সবসময় শুভ ইঙ্গিত প্রদর্শন করে বিরাজ করতে লাগলো। তখন 10 দিক শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল। শুভ নক্ষত্রগুলি নভোমণ্ডলে শোভা পেতে লাগলো। নগর, গ্রাম, গোচারণ ভূমি এবং সকলের হৃদয়ে সব রকমের শুভ ইঙ্গিত দেখা যেতে লাগলো। জলে পূর্ণ হয়ে নদনদী প্রবাহিত হতে লাগলো। সরোবরগুলি বিকশিত পদ্মে পরিপূর্ণ পূর্ণ হয়ে শোভা পেতে লাগলো। বনভূমি নানা রকম সুন্দর সুন্দর পাখি ও ময়ূর পূর্ণ হয়ে উঠল। পাখিরা সুমধুর স্বরে গান গাইতে গাইতে লাগলো এবং সেই গানের ছন্দে ময়ূরেরা ময়ূরীদের সাথে নাচতে শুরু করলো। সুমধুর গহন সুমধুর গন্ধ বহন করে বায়ু বইতে লাগলো এবং শরীরের স্পর্শানুভূতি অত্যন্ত সুখকর বলে বোধ হতে লাগলো। ব্রাহ্মণেরা অনুভব করলো যে তাদের গৃহের পরিবেশ যোগ্যানুষ্ঠানের অনুকূল হয়ে উঠেছে। আসুরিক রাজাদের অত্যাচারের যোগ্য অনুষ্ঠান তখন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। যজ্ঞের আগুন প্রায় নিভে গিয়েছিল, কিন্তু এখন কিন্তু এখন তারা প্রায় তারা আবার প্রশান্ত চিত্তে আগুন জ্বালাতে সক্ষম হলো। যজ্ঞ অনুষ্ঠান করা থেকে বঞ্চিত হওয়ার ফলে ব্রাহ্মণরা অত্যন্ত বিমর্ষ হয়ে পড়েছিল, কিন্তু শ্রীকৃষ্ণের আবির্ভাবের সময় তাদের চিত্ত প্রসন্ন হয়ে উঠল। কেননা তারা নবমণ্ডলের ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব সূচক দিব্য শব্দ তরঙ্গ শুনতে পেল। গন্ধর্ব এবং কিন্নরেরা সমুধুর সুরে গান গাইতে লাগলো এবং সিদ্ধ এবং চারণেরা ভগবানের গুণকীর্তন করে তার স্তব করতে লাগলো। সর্বলোকে দেবতারা তাদের সহচরী এবং অপ্সরাদের সঙ্গে সুললিত ছন্দে নৃত্য করতে লাগলেন। দেবতারা এবং মুনি ঋষিরা পুষ্প বর্ষণ করতে লাগলেন। সমুদ্রের উপকূলে তরঙ্গের মৃদু মৃদু শব্দ হতে লাগলো এবং সমুদ্রের উপরে সুমধুর মেঘ গর্জন হতে লাগলো। তিনি রাতের গভীর অন্ধকারে পরমেশ্বর ভগবান রূপে দেবকীর সম্মুখে আবির্ভূত হলেন। পূর্ণচন্দ্র যেভাবে পূর্ব দিগন্তে উদিত হয় ঠিক তেমন ভাবে পরমেশ্বর ভগবান আবির্ভূত হলেন। কেউ প্রশ্ন করতে পারে যে অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব হয়েছিল, তাহলে পূর্ণচন্দ্রের উদয় হলো কি করে? এর অর্থ উত্তরে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ চন্দ্রবংশে আবির্ভূত হয়েছিলেন। তাই চন্দ্র সেই রাত্রে অপূর্ণ থাকলেও সেই বংশে ভগবানের আবির্ভাবের জন্য আনন্দ উৎফুল্ল হয়ে সেদিন পূর্ণ হয়ে উঠেছিল। খমানিক্য নামক জ্যোতিষশাস্ত্র গ্রন্থে ভগবানের আবির্ভাব সময়কালীন গ্রহ নক্ষত্রের অবস্থান খুব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। সেখানে প্রমাণ করা হয়েছে যে এই শুভ মুহূর্তে যে শিশুটির জন্ম হলো তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। বসুদেব দেখলেন যে সেই অদ্ভুত শিশুটি চতুর্ভুজ।
তিনি তার চার হাতে শঙ্খ চক্র গদা এবং পদ্ম ধারণ করে আছেন। বুকে তার শ্রীবৎস চিহ্ন, কণ্ঠে তার কৌস্তুভ শোভিত কণ্ঠহার, পরনে তার পীত বসন, উজ্জ্বল মেঘের মতো তার গায়ের রং, বৈদুর্য মণিভূষিত কিরীটও তার মস্তকে শোভা পাচ্ছে। নানা রকম মহামূল্য মণিরত্ন শোভিত সমস্ত অলঙ্কার তার দিব্য দেহে শোভা পাচ্ছে। তার মাথা ভর্তি কুঞ্চিত কালো কেশরাশি। এই অদ্ভুত শিশুটিকে দেখে বসুদেব অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি ভাবলেন, কিভাবে একটি নবজাত শিশু এরকম সমস্ত অলঙ্কারে ভূষিত হলো। তাই তিনি বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণই তার পুত্ররূপে আবির্ভূত হয়েছেন। তিনি তখন অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন। বসুদেব তখন ভাবতে লাগলেন, যদিও তিনি একজন সাধারণ মানুষ এবং বাহ্যিক দিক দিয়ে কংসের কারাগারে আবদ্ধ, তবুও পরমেশ্বর ভগবান বিষ্ণু তার স্বরূপ ধারণ করে তার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন। কোন মনুষ্য শিশু এইভাবে চতুর্ভুজ রূপ নিয়ে অলঙ্কার এবং সব রকম দিব্য সাজে সজ্জিত হয়ে এবং পরমেশ্বর ভগবানের সমস্ত লক্ষণগুলি যুক্ত হয়ে জন্মগ্রহণ করে না। বসুদেব বারবার সেই শিশু সন্তানটির দিকে তাকিয়ে দেখতে লাগলেন এবং ভাবতে লাগলেন, কিভাবে তার এই পরম সৌভাগ্যের মুহূর্তটি তিনি উদযাপন করবেন। তিনি ভাবলেন, সাধারণত যখন পুত্র সন্তানের জন্ম হয় মানুষ তখন মহোৎসব করে, আর পরমেশ্বর ভগবান আজ আমার গৃহে আমার সন্তান রূপে আবির্ভূত হয়েছেন, কত মহা আড়ম্বরে আমার এই উৎসব পালন করা উচিত। বসুদেব, যার আরেক নাম অনুপদুন্দুভি, যখন তার নবজাত শিশুটির দিকে তাকিয়ে দেখলেন, তখন তার হৃদয় আনন্দে এত উৎফুল্ল হয়ে উঠল যে তিনি তখন নানা অলঙ্কারে ভূষিত হাজার হাজার গাভি ব্রাহ্মণদের দান করতে ইচ্ছা করলেন। বৈদিক প্রথা অনুসারে যখন ক্ষত্রিয় রাজার প্রাসাদে কোনো শুভ অনুষ্ঠান হয়, তখন রাজা তখন নানা রকম সম্পদ দান করেন, বিশেষ করে ব্রাহ্মণ এবং মুনি ঋষিদের দ্বারা স্বর্ণালঙ্কারে ভূষিত গাভী দান করেন। শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি উদযাপন করতে বসুদেব দান করতে ইচ্ছা করলেন, কিন্তু যেহেতু তিনি কংসের কারাগারে শৃঙ্খলাবদ্ধ ছিলেন তাই তার পক্ষে তা সম্ভব হয়নি। তাই মনে মনে তিনি ব্রাহ্মণদের হাজার হাজার গাভী দান করলেন। বসুদেবের মনে আর যখন কোনো সংশয় রইল না যে এই নবজাত শিশুটি হচ্ছেন পরমেশ্বর ভগবান, তখন তিনি করজোড়ে প্রণিপাত করে তার বন্দনা করতে শুরু করলেন। বসুদেব তখন চিন্ময় স্তরে অধিষ্ঠিত ছিলেন এবং তিনি সম্পূর্ণভাবে কংসের ভয় থেকে মুক্ত হলেন। সেই শিশুটির অঙ্গকান্তিতে সেই ঘর উদ্ভাসিত হয়ে উঠল। বসুদেব তখন প্রার্থনা করতে লাগলেন, হে প্রিয় প্রভু, আমি জানি আপনি কে, আপনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, সমস্ত জীবের পরমাত্মা এবং পরম সত্য। আপনি আপনার নিত্য স্বরূপ নিয়ে আবির্ভূত হয়েছেন, যা আমি এখন সরাসরি ভাবে প্রত্যক্ষ করতে পারছি। আমি বুঝতে পারছি যে যেহেতু আমি কংসের ভয়ে ভীত, তাই সেই ভয় থেকে আমাকে উদ্ধার করার জন্য আপনি আবির্ভূত হয়েছেন। আপনি এই প্রকৃতির অতীত, আপনিই হচ্ছেন পরম পুরুষ, যিনি মায়ার প্রতি দৃষ্টিপাত করে এই জড়জগৎকে প্রকাশিত করেন। বিষ্ণুপ্রভু, হ্যাঁ, কেউ তর্ক করতে পারে যে পরমেশ্বর ভগবান, যিনি কেবলমাত্র দৃষ্টিপাত করার মাধ্যমে সমস্ত জড় সৃষ্টিকে প্রকাশিত করেন, তার পক্ষে বসুদেবের পত্নী দেবকীর গর্ভে আবির্ভূত হওয়া কি করে সম্ভব? সেই সন্দেহ দূর করার জন্য বসুদেব বললেন, হে প্রিয় ভগবান, আপনি যে দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছেন এটা তেমন কোনো আশ্চর্যের বিষয় নয়, কেননা এই জড় সৃষ্টি অনেকটা সেভাবেই প্রকাশিত হয়েছে। আপনি মহাবিষ্ণু রূপে কারণ সমুদ্র স্বয়ং করে আছেন এবং আপনার নিঃশ্বাসের প্রভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে। জাস্ট ওয়ান সেকেন্ড, হেডফোন তো খুলে গেছে। আপনার নিঃশ্বাসের প্রভাবে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড প্রকাশিত হচ্ছে, তারপর গর্ভতত সর্বস্ব রূপে আপনি প্রকৃত ব্রহ্মাণ্ডে প্রবিষ্ট হয়েছেন, আবার তারপর আবার আপনি নিজেকে শিরোদকশায় বিষ্ণু রূপে প্রকাশ করে সমস্ত জীবের হিতে প্রবেশ করেছেন, এমনকি প্রতিটি পরমাণুর মধ্যেও আপনি নিজেকে প্রকাশ করেছেন। তাই আপনার অচিন্ত শক্তির প্রভাবে আপনি দেবতার গর্ভে প্রবেশ করেছেন, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। যদিও মনে হচ্ছে যে আপনি দেবতার গর্ভে প্রবেশ করেছেন, কিন্তু তা হলেও আপনি সর্বব্যাপ্ত। জড় দৃষ্টান্তের পরিপ্রেক্ষিতে আমরা আপনার আমরা আপনার প্রবেশ এবং সর্বব্যাপী উপলব্ধি করতে পারি না। 16টি উপাদান বিভক্ত হওয়ার পরেও জড় প্রকৃতি অবিকৃত থেকে যায়। জড় শরীর মাটি, জল, আগুন, বায়ু ও আকাশ এই পঞ্চমহাভূত সমন্বয় মাত্র। জড় শরীর দেখলে মনে হয় যেন এই উপাদানগুলি নতুন সৃষ্টি করা হয়েছে, কিন্তু সেই উপাদানগুলি দেহের বাইরে সবসময়ই রয়েছে। তেমনি যদিও আপনি একটি শিশুরূপে দেবতীর গর্ভে আবির্ভূত হয়েছেন, তবুও আপনি বাইরেই বিরাজ করছেন। আপনি সবসময় আপনার স্থানে বিরাজ করছেন, কিন্তু তবুও আপনি নিজেকে অনন্ত কোটি রূপে প্রকাশ করে সর্বত্র বিরাজ করতে পারেন। গভীর বুদ্ধিমত্তা সহকারে আপনার আবির্ভাব তত্ত্ব উপলব্ধি করতে হয়, কেননা জড়া প্রকৃতিও আপনার থেকেই উদ্বুদ্ধ হয়েছে।
সূর্য যেমন সূর্যকিরণের উৎস, আপনারা তেমনি জড়প্রকৃতির আদি উৎস। সূর্যকিরণ কখনো সূর্যমন্ডলকে আচ্ছাদিত করতে পারে না, ঠিক তেমনি আপনার থেকে উদ্ভূত হওয়ার ফলে জড়প্রকৃতি কখনোই আপনাকে আবৃত করতে পারে না। আপাত দৃষ্টিতে মনে হয় যেন আপনি জড়প্রকৃতির তিন গুণের দ্বারা প্রভাবিত, কিন্তু প্রকৃতপক্ষে জড়প্রকৃতির গুণ কখনোই আপনাকে প্রভাবিত করতে পারে না। গভীর বুদ্ধিমত্তা সম্পন্ন দার্শনিকেরা তা বুঝতে পারে। পক্ষান্তরে বলা যায় যে যদিও মনে হয় যে আপনি এই জড়া প্রকৃতিতেই রয়েছেন, তবুও কখনো তার দ্বারা আচ্ছাদিত হন না। ওকে, ইয়া দ্যাটস ফাইন, ইউ ক্যান ট্রাই। Just one paragraph. Okay, any other devotee wants to read? Let me see. Pardon? বৈদিক শাস্ত্র থেকে আমরা জানতে পারি যে পরম ব্রহ্মের দেহ নির্গত রশ্মির ছটার প্রভাবে সবকিছু প্রকাশিত হয়। ব্রহ্ম সংহিতা থেকে আমরা জানতে পারি যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবানের দেহ নির্গত রশ্মির ছটাটা রশ্মির ছটা এবং ব্রহ্মজ্যোতি থেকে সবকিছু সৃষ্টি হয়। ভগবদ গীতাতে আরো বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানই হচ্ছেন ব্রহ্মজ্যোতির উৎস। প্রকৃতপক্ষে তিনি হচ্ছেন সবকিছুর মূল কারণ, কিন্তু অল্প বুদ্ধি সম্পূর্ণ মানুষেরা মনে করেন যে পরমেশ্বর ভগবান যখন জড়জগতে আবির্ভূত হন তখন তিনি জড়গুণের দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। এই ধরনের সিদ্ধান্ত যারা করেন তারা অত্যন্ত মূর্খ, তাদের কোনো জ্ঞানই নেই। পরমেশ্বর ভগবান প্রত্যক্ষ ভাবে এবং পরোক্ষ ভাবে সর্বত্রই বিরাজ করেন। তিনি এই জড় সৃষ্টির অতীত, কিন্তু তিনি আবার জড় সৃষ্টির অন্তরেও বিরাজ করেন। তিনি কেবল গর্ভদেবস্বরূপ বিষ্ণু সৃষ্টির অন্তরে বিরাজ করেন তা নয়, তিনি প্রতিটি পরমাণুর মধ্যেও বিরাজ করছেন। তিনি আছেন বলেই সবকিছুর অস্তিত্ব আছে, তাকে ছাড়া কোনো কিছুর অস্তিত্ব থাকতে পারে না। বৈদিক শাস্ত্রে আমরা দেখতে পাই যে পরমাত্মা থেকে স্বতন্ত্র হয়ে কোনো কিছুরই অস্তিত্ব নেই। এই জড়া প্রকৃতিও তার শক্তির প্রকাশ। জড় পদার্থ এবং চিন্ময় আত্মা উভয়ই তার থেকে উদ্ভূত হয়েছে। মূর্খ লোকেরাই কেবল মনে করে যে পরমেশ্বর ভগবান যখন আবির্ভূত হন তখন তিনি জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হন। তিনি একটি জড় শরীর গ্রহণ করেছেন বলে মনে হলেও তিনি কখনই জড়া প্রকৃতির অধীন হন না। শ্রীকৃষ্ণ তাই আবির্ভূত হয়েছেন পরমেশ্বর ভগবানের আবির্ভাব এবং অপরকর সম্বন্ধীয় সবকটি ভ্রান্ত মতবাদকে পরাস্ত করলেন। হে প্রভু, আপনার আবির্ভাব অবস্থান এবং অপ্রকট লীলা জড়জগতের সবকটি গুণের সমস্ত প্রভাবের অতীত। যেহেতু আপনি হচ্ছেন সবকিছু নিয়ন্তা এবং পরম ব্রহ্মের আশ্রয়, তাই আপনার পক্ষে অসম্ভব কিছুই নয়, কিছুই আপনাতে বিসদৃশ নয়। একজন সরকারি কর্মচারী যেমন রাষ্ট্রপ্রধানের অধীন কাজ করেন, জড়া প্রকৃতিও ঠিক তেমনই আপনার তত্ত্বাবধানে কাজ করেন, তাই আপনার পক্ষে কোনো অধীনস্থ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। পরব্রহ্ম এবং সবকিছুই আপনাকে আশ্রয় করে আছে এবং জড়া প্রকৃতির সমস্ত কার্যকলাপ আপনার দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে। আপনাকে শুক্লম বলে সম্বোধন করা হয়। শুক্লম বা সাদা হচ্ছে পরমেশ্বরের সত্য স্বরূপ, আপনার এক প্রতীক মাত্র, কেননা আপনি জড়জাগতিক গুণের দ্বারা প্রভাবিত হন না। ব্রহ্মাকে রক্ত বলা হয়, কেননা তিনি সৃজনাত্মক রূপে রজগুণের অধিকারী আর তমগুণের শিবের অধীন, কেননা তিনি সমস্ত সৃষ্টির সংহার করেন। সৃষ্টি স্থিতি এবং প্রলয় আপনার দ্বারা সম্পাদিত হয়, কিন্তু তবু আপনি সেই সমস্ত গুণের অতীত। বেদে বিহিত হয়েছে পরমেশ্বর ভগবান সর্বদাই জড়জাগতিক গুণের অতীত। সেখানে আরো বলা হয়েছে যে ভগবান সর্বদাই জড়জাগতিক গুণের অতীত। সেখানে আরো বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান তম রজগুণের কোন রকম অস্তিত্ব নেই। হরে কৃষ্ণ, খুব শোনা যাচ্ছে।
হে প্রভু, আপনি হচ্ছেন পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান পরম ব্রহ্ম, আপনি সমস্ত সৃষ্টি পরিচালনা করেন। পরম নিয়ন্তা হওয়া সত্ত্বেও আপনি কৃপা করে আমার গৃহে অবতরণ করেছেন, এবং আপনার অবতরণের কারণ হচ্ছে সেই সমস্ত অসুরদের সংহার করা যারা রাজবেশ ধারণ করে পৃথিবীর উপর রাজত্ব করছে, কিন্তু প্রকৃতপক্ষে তারা হচ্ছে অসুর। আপনি যে তাদের এবং তাদের সমস্ত অনুচরদের সংহার করবেন সেই সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই। আমি জানি যে বর্বর কংস এবং তার দুরাচারী সঙ্গীদের সংহার করবার জন্য আপনি অবতরণ করেছেন, কিন্তু আপনি যে তাকে এবং তার অনুচরদের সংহার করার জন্য অবতরণ করবেন সেই কথা জানতে পেরে কংস আপনার পূর্বজাত বড় ভাইকে হত্যা করেছে। এখন সে কেবল আপনার জন্ম সংবাদের প্রতীক্ষা করছে। যখনই সেই সংবাদ সে পাবে তখনই সে আপনাকে হত্যার জন্য সশস্ত্র উপস্থিত হবে। বসুদেবের এই প্রার্থনার পর শ্রীকৃষ্ণ মাতা দেবকী প্রার্থনা করতে শুরু করলেন। তার ভাই কংসের অত্যাচারে তিনি অত্যন্ত ভীত আছেন। দেবকী বললেন, হে প্রভু, নারায়ণ, রাম, শেষ, বরাহ, নৃসিংহ, বামন, বরদেব এবং এই রকম কোটি কোটি অবতারের বর্ণনা বোধিসত্ত্বে রয়েছে। আপনি হচ্ছেন আদি পুরুষ, কেননা আপনার সমস্ত অবতারেরই এই জড় জগতের অতীত। এই সৃষ্টির পূর্বেও আপনি ছিলেন। আপনার রূপ নিত্য এবং সর্বব্যাপ্ত, তা জ্যোতির্ময়, অপরিবর্তনশীল এবং জড়গুণের থেকে সম্পূর্ণ মুক্ত। আপনার এই সমস্ত নিত্য স্বরূপ চিন্ময় এবং আনন্দময়, তারা সকলেই শুদ্ধ সত্যে অধিষ্ঠিত এবং সর্বদাই বিভিন্ন লীলায় রত। কোন বিশেষ রূপের দ্বারা আপনি সীমিত নন। এই সবকটি নিত্য দিব্য স্বরূপই স্বয়ং সম্পূর্ণ। আমি জানি যে আপনি হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীবিষ্ণু। কোটি কোটি বছর পর যখন ব্রহ্মা জীবনের অন্তিম সময় আসে তখন প্রলয় হয়। সেই সময় ভূমি, জল, অগ্নি, বায়ু এবং আকাশ এই পঞ্চ মহাভূত মহত্তত্ত্বে লীন হয়ে যায়। কালের প্রভাবে তারপর মহত্তত্ত্ব অব্যক্ত প্রকৃতিতে প্রবেশ করে, প্রকৃতি প্রধানে প্রবেশ করে এবং প্রধান আপনাতে প্রবিষ্ট হয়। তাই প্রলয়ের পর কেবল আপনিই আপনার দিব্য নাম, রূপ, গুণ এবং পরিকর সহ বর্তমান থাকেন। হে প্রভু, শ্রদ্ধাপ্রত চিত্তে আমি আপনাকে প্রণতি জানাই, কেননা আপনিই হচ্ছেন অব্যক্ত প্রকৃতির পরিচালক এবং জড়া প্রকৃতির পরম আশ্রয়। হে প্রভু, নিখিল সৃষ্টি এক পলক থেকে শুরু করে কল্প পর্যন্ত আপনারই কালের অধীন, সকলেই আপনার পরিচালনায় কর্ম করে। আপনি পরম নিয়ন্তা এবং সমস্ত শক্তি উৎস। হে প্রভু, তাই আমি আপনার কাছে প্রার্থনা করি, উগ্রসেনের নিষ্ঠুর পুত্র কংসের হাত থেকে আপনি আমাকে উদ্ধার করুন। আপনার ভক্তকে রক্ষা করার জন্য আপনি সবসময় প্রস্তুত, তাই আমি আপনার কাছে প্রার্থনা করি আমাকে আপনি রক্ষা করুন। ভগবদ্গীতায় ভগবান অর্জুনের কাছে প্রতিজ্ঞা করেছেন, ন মে ভক্ত কর্মসি, আমার ভক্তের বিনাশ হবে না। এইভাবে প্রার্থনা করতে করতে মাতা দেবকী হৃদয়ে বাৎসল্য রসে পরিপূর্ণ হয়ে উঠল এবং তিনি বললেন, আমি জানি যে মহাত্মারা ধ্যান করে আপনার এই দিব্য স্বরূপ দর্শন করতে পারে, কিন্তু আপনার জন্মের সংবাদ পেয়ে কংস আপনার অনিষ্ট সাধন করবে। এই আশঙ্কায় আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আমাদের জড় দৃষ্টি থেকে অদৃষ্ট হয়ে যান। ওকে প্রভু, হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ প্রভু, শোনা যাচ্ছে। পক্ষান্তরে বলা যায় যে দেবকী ভগবানকে একজন সাধারণ শিশুর রূপ ধারণ করার অনুরোধ করেছিলেন। আপনার জন্য আমি আমার ভাই কংসের ভয়ে ভীত হচ্ছি। হে মধুসূদন, কংস যদি জানতে পারে যে আপনি জন্মগ্রহণ করেছেন, আপন অনিষ্ট সাধন করার জন্য ছুটে আসবে। তাই আমি আপনার কাছে প্রার্থনা করছি, বিষ্ণুর চারটি প্রতীক সহ আপনার চতুর্ভুজ রূপ সংবরণ করুন। হে প্রভু, প্রলয়ের পর আপনি সমস্ত ব্রহ্মাণ্ড আপনার গর্ভে ধারণ করুন, আর আপনি আর সেই আপনি আপনার অহেতুকি কৃপার প্রভাবে আমার গর্ভে আবির্ভূত হয়েছেন। আপনি যে আপনার ভক্তকে আনন্দ দান করার জন্য একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করেন, এতে আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি। দেবকীর প্রার্থনা শুনে ভগবান বললেন, হে মাতা, স্বয়ংভূ মনুষ্য সময় আমার পিতা বসুদেব সুতপা নামে একজন প্রজাপতি ছিলেন, আর আপনি ছিলেন তার পত্নী। আপনার নাম ছিল কৃষ্ণী। সেই সময় ব্রহ্মা প্রজাবৃদ্ধি করার আশঙ্কায় আপনাদের সন্তান উৎপাদন করতে অনুরোধ করেন। তখন আপনারা আপনাদের ইন্দ্রিয় সংযম করে কঠোর তপস্যা করেছিলেন। প্রাণায়াম করে আপনি এবং আপনার প্রতি জড়া প্রকৃতির সমস্ত নিয়মগুলি সংবহন সহন করেছিলেন। বর্ষার বর্ষণ, গ্রীষ্মের তাপ, ঝড়ঝঞ্ঝা সব আপনারা সহ্য করেছিলেন, হৃদয় নির্মল করেছিলেন এবং জড়া প্রকৃতির প্রভাব থেকে মুক্ত হয়েছিলেন। তপশ্চর্যা পালন করে আপনারা কেবল গাছের ঝরা পাতা আহার করে জীবন ধারণ করেছিলেন।
তারপর আপনারা ইন্দ্রিয় গ্রহ করে ইন্দ্রিয় নিগ্রহ করে একাগ্র চিত্তে আমার আরাধনা করে আমার কাছ থেকে কোন অদ্ভুত বর প্রার্থনা করেছিলেন। আপনারা দেবতাদের গণনা অনুসারে 12,000 বছর ধরে কঠোর তপস্যা করেছিলেন। সেই সময় আপনাদের চিত্র কেবল আমাদেরই সমাহিত ছিল। আপনারা যখন ভক্তিযোগ অনুষ্ঠান করেছিলেন এবং আমাদের হৃদয় সর্বক্ষণ আমারই ধ্যান করেছিলেন, তখন আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম। হে নিষ্পাপ মাতা, আপনার অনন্ত অন্তঃকরণ নির্মল। সেই সময়ও আমি এই রূপ নিয়ে আপনার কাছে আবির্ভূত হয়েছিলাম আপনার মনোবাঞ্ছনা পূরণ করার জন্য। আমি আপনাকে জিজ্ঞাসা করছিলাম আপনি কি কামনা করেন। সেই সময় আপনি বলেছিলেন আমি যেন আপনার পুত্ররূপে জন্মগ্রহণ করি। যদিও আপনি তখন আমাকে সাক্ষাৎ দর্শন করেছিলেন, কিন্তু তবুও আমার মায়ার প্রভাব থেকে মুক্তি প্রার্থনা না করে আপনি কেবল আপনাকে আমাকে আপনার পুত্ররূপে কামনা করেছিলেন। পক্ষান্তরে বলা যায় যে পরমেশ্বর ভগবান এই জড় জগতে আবির্ভূত হওয়ার জন্য পিসনি ও সুতপাকে তার মাতা পিতা মাতা রূপে মনোনীত করেছিলেন। ভগবান যখনই একজন মনুষ্য রূপে অবতরণ করেন তখন তিনি তার কোন ভক্তকে তার পিতা মাতা রূপে গ্রহণ করেন। তাই তিনি পিসনি ও সুতপাকে তার মাতা এবং পিতা রূপে গ্রহণ করেছিলেন। সেই জন্যই পিসনি এবং সুতপা মুক্তি প্রার্থনা করেনি ভগবানের চিন্ময় সেবার কাছে মুক্তি অনন্ত নগণ্য। ভগবান তৎক্ষণাৎ পিসনি এবং সুতপাকে মুক্তি দিতে পারতেন, কিন্তু তিনি তাদের এই জড় জগতেই থাকতে অনুপ্রাণিত করেছিলেন যাতে তারা তার মাতা এবং পিতা রূপে তার লীলায় তার সঙ্গ লাভ করার আনন্দ উপভোগ করতে পারেন। সেই বিষয়ে পরবর্তী শ্লোকে ব্যাখ্যা করা হবে ভগবানের কাছ থেকে তার মাতা ও পিতা হওয়ার বর লাভ করে পিসনি এবং সুতপা তাদের তপশ্চর্যা সমাপ্ত করে ভগবানকে তাদের পুত্র রূপে লাভ করার জন্য পতি ও পত্নী রূপে বসবাস করতে লাগলেন। এরপর ষষ্ঠী দুলাল প্রভু। যথাসময়ে কৃষ্ণ গর্ভবতী হলেন এবং একটি পুত্র সন্তান লাভ করলেন। দেবকী এবং বসুদেবকে ভগবান বললেন সেই সময় আমার নাম হয়েছিল কৃষ্ণ গর্ভ। পরবর্তী যুগে আপনারা অদিতি ও কশ্যপ রূপে জন্মগ্রহণ করেছিলেন এবং আমি উপেন্দ্র নামে আপনাদের সন্তান হয়ে জন্মগ্রহণ করেছিলাম। এই সময় আমি বামন রূপ ধারণ করেছিলাম আর সেই জন্য আমার নাম হয়েছিল বামন দেব। আমি আপনাদের বর দিয়েছিলাম যে তিনবার আমি আপনাদের সন্তান রূপে জন্মগ্রহণ করব। তাই প্রথমে আমি পিসনি এবং সুতপার সন্তান কৃষ্ণ গর্ভরূপে এবং তারপর অদিতি এবং কশ্যপের পুত্র উপেন্দ্র রূপে এবং এখন আপনাদের কৃষ্ণ রূপে আমি এসেছি। আমি এই চতুর্ভুজ রূপ নিয়ে আবির্ভূত হয়েছি কেবল আপনাদের প্রত্যয় উৎপাদন করার জন্য যে আমি পরমেশ্বর ভগবান আমার প্রতিজ্ঞা অনুসারে আবার আপনাদের পুত্র রূপে আবির্ভূত হয়েছি। আমি একটি সাধারণ শিশুর মতো রূপ নিয়ে আবির্ভূত হতে পারতাম, কিন্তু তাহলে আপনারা বিশ্বাস করতেন না যে আমি পরমেশ্বর ভগবান আপনাদের পুত্র রূপে জন্মগ্রহণ করেছি। হে পিতা, হে মাতা, মাতু, আপনারা বহুবার আমাকে আপনাদের সন্তান রূপে গভীর স্নেহ ও ভালোবাসার সঙ্গে লালন পালন করেছেন। তাই আমি তাই আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ এবং আমি আপনাদের কথা দিচ্ছি যে এইবার আপনারা চির জগতে আমার অপ্রাকৃত ধামে ফিরে যাবেন, কেননা আপনাদের উদ্দেশ্য পূর্ণ হয়েছে। আমি জানি যে আপনারা আমাকে নিয়ে অত্যন্ত শঙ্কিত এবং কংসের ভয়ে ভীত, তাই এখন আমাকে গোকুলে নিয়ে চলুন। সেখানে নন্দ এবং যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছে, আমাকে ওখানে রেখে তাকে এখানে নিয়ে আসুন। এইভাবে তার পিতা মাতার সঙ্গে কথা বলে ভগবান নিজেকে একটি ছোট্ট শিশুতে পরিণত করলেন।
শ্রীকৃষ্ণের দ্বারা আদিষ্ট হয়ে বসুদেব সূতিকাগার থেকে তার সন্তানটিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। সেই সময় গোকুলে নন্দ এবং যশোদার একটি কন্যা জন্মগ্রহণ করেছিল। তিনি ছিলেন ভগবানের অন্তরঙ্গা শক্তি যোগমায়া। যোগমায়ার প্রভাবে কংসের প্রাসাদের প্রতিটি বাসিন্দা বিশেষ করে প্রহরীরা মোহাচ্ছন্ন হয়ে গভীর নিদ্রায় মগ্ন হল এবং কারাগারের সবকটি দরজা আপনা থেকেই খুলে গেল। যদিও সেগুলি খিল দেওয়া ছিল এবং লোহার শিকল দিয়ে বাঁধা ছিল। সেই রাত্রিটি ছিল ঘোর অন্ধকার, কিন্তু যখনই বসুদেব তার শিশু সন্তানটিকে কোলে নিয়ে বাইরে এলেন, তিনি সবকিছু দিনের আলোর মতো দেখতে পেলেন। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, কৃষ্ণ সূর্যময় মায়া হয় অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাহি মায়ার অধীন। অর্থাৎ শ্রীকৃষ্ণ হচ্ছেন সূর্যের মতো এবং তিনি যেখানে থাকেন সেখানে মায়ার অন্ধকার থাকতে পারে না। বসুদেব যখন শ্রীকৃষ্ণকে কোলে করে নিয়ে যাচ্ছিলেন তখন রাত্রির অন্ধকার বিদূরিত হয়ে গেল, কারাগারের সবকটি দ্বার আপনা থেকেই খুলে গেল। আর ঠিক সেই সময় গভীর বজ্রনীনাদের সঙ্গে প্রবল বর্ষণ শুরু হতে পড়ল। বসুদেব যখন তার শিশু সন্তান শ্রীকৃষ্ণকে নিয়ে সেই বৃষ্টির মধ্যে দিয়ে যাচ্ছিলেন তখন ভগবান শেষ সর্পরূপ ধারণ করলেন। সেই বর্ষণ থেকে বসুদেবকে রক্ষা করার জন্য বসুদেবের মাথার উপরে তার কণা বিস্তার করলেন। বসুদেব যমুনার তীরে এসে দেখলেন যে যমুনার জল প্রচন্ড গর্জন করতে করতে ছুটে চলেছে, তার বিশাল তরঙ্গগুলি ফেনিচ্ছল হয়ে উঠেছে। কিন্তু এই ভয়ঙ্কর রূপ সত্ত্বেও যমুনা বসুদেবকে যাওয়ার পথ করে দিলেন, ঠিক যেমন ভারত মহাসাগর রামচন্দ্রের সেতু বন্ধনের সভা তার জন্য পথ করে দিয়েছিলেন। এইভাবে বসুদেব যমুনা পার হয়ে অপর পারে গোকুলে নন্দ মহারাজের গৃহে উপস্থিত হলেন। সেখানে গিয়ে দেখলেন যে সমস্ত গোপীরা গভীর নিদ্রায় মগ্ন। সেই সুযোগে তিনি নিঃশব্দে যশোদা মায়ের গৃহে প্রবেশ করে তার পুত্র সন্তানটিকে সেখানে রেখে যশোদার সদ্যজাত কন্যাকে নিয়ে কংসের কারাগারে ফিরে এলেন এবং নিঃশব্দে দেবকীর কোলে কন্যাটিকে রাখলেন। তিনি নিজেকে আবার শৃঙ্খলাবদ্ধ করলেন যাতে কংস বুঝতে না পারে যে ইতিমধ্যে অনেক কিছু ঘটে গেছে। মা যশোদার জ্ঞান ছিল যে তার একটি সন্তান হয়েছে, কিন্তু প্রসব বেদনায় অত্যন্ত ক্লান্ত হয়ে তিনি গভীর নিদ্রায় মগ্ন ছিলেন। তার যখন ঘুম ভাঙল তখন তিনি স্থির করতে পারলেন না যে তিনি একটি পুত্র বা কন্যা প্রসব করেছেন। ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে শ্রীকৃষ্ণের জন্মলীলা নামক তৃতীয় অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত। श्री कृष्ण भगवान की जय। श्री श्री कृष्ण बलराम की जय। वृंदावन धाम की जय। निताय गौर प्रेमानंदे हरि। सकल के अनेक धन्यवाद जन्माष्टमी उत्सव उद्यापन करार जन्य, थैंक यू वेरी मच। एरपर मध्यरात्रिते आपनारा सकले अभिषेक करबेन एवं तारपर जारा उपवास आछेन तारा चरणामृत पान करे एकादशी प्रसाद पेते पारेन। थैंक यू वेरी मच। हरे कृष्ण। वांछाकल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। अनंतकोटि वैष्णववृन्द की जय। श्रील प्रभुपाद की जय।